আছি ভালো। হ্যালো, আচ্ছা আচ্ছা, ভালো আছো? হ্যাঁ স্যার, বলো। তাহলে আমরা শুরু করি স্যার। হ্যাঁ শুরু করো। আসসালামু আলাইকুম অ্যান্ড গুড ইভিনিং এভরিবডি, ওয়েলকাম টু আওয়ার রেগুলার কন্টিনিউড মেডিকেল এডুকেশন প্রোগ্রাম অ্যান্ড লাইভ ওয়েবিনার প্রোগ্রাম। সো দিস প্রোগ্রাম the convener is this program is organized by Head and Neck Oncology Club, and our convener is Professor Belayat Hossain Siddiqui sir. The organizers are Professor Mohammad Abdul Sattar, me Dr. Sat Pranali Rajiv, and Dr. Abdul Karim Mitu, and our respected chairperson is Professor Mohammad Abdullah sir, Professor Department of ENT and Head and Neck Surgery, Popular Medical College, and founder director National Institute of ENT Dhaka and ex-president Otorhinolaryngology Society of Bangladesh. So welcome sir to our live webinar program sir. So I'm the moderator, and our speakers Dr. Abdul Karim Mitu, assistant professor Department of ENT Oncology, NICRH Mohakhali, Dhaka. So with the permission of our chairperson, I would like to request our speaker to start his presentation. Dr. Abdul Karim Mitu. Mitu. Mitu ki shunte pachho naki, tumi unmute koro. Okay. Tumi start koro. Ami already ye korechi. শেয়ারে চলে যাও। প্রবলেম হলে আমাকে বলো, দরকার হলে আমি শেয়ার করবো আমার। প্রেজেন্টেশনে চলে যাও। মিঠু, তুমি আনমিউট করে মিঠু, তুমি আনমিউট করো। ওরে বুঝতেছে না, মানে মিঠু তুমি আনমিউট করো, তুমি আনমিউট করো। হ্যাঁ থ্যাংক ইউ ডক্টর রাজীব স্যার, রেসপেক্টেড চেয়ারপারসন, আওয়ার টিচার মানে প্রফেসর মাহমুদ হাসান স্যার, এন্ড লার্নেড অডিয়েন্স। মিঠু সাউন্ডটা আর একটু ক্লিয়ার করা দরকার। লার্নেড করো, learned audience. Hello, ha continue karo, and learned audience, today welcome to all 13th continue online medical education program organized by Head Neck Oncology Club. I am Dr. Mohammad Abdul Karim, assistant professor ENT oncology, National Institute of Cancer Research and Hospital. This is my institute. Today I want to present management of nasopharyngeal carcinoma. Learning objective of this session, anatomy of nasopharynx, epidemiology and frequency of nasopharyngeal carcinoma, clinical features, diagnostic workup, pathological classification, staging, difference between 7th and 8th staging, prognostic factor, role of surgery of nasopharyngeal carcinoma, and last of all a case scenario. Anatomy of nasopharynx. Uppermost part is cuboidal chamber. Transverse dimension is slightly broader than the anterior posterior dimension. Lies behind the nasal cavity. Has a PU respiratory function. Lined by respiratory epithelium. That means pseudo stratified ciliated columnar epithelium. Soft palate and uvula closes nasopharynx during swallowing and prevents
definition of pore. Boundary of nasal larynx, anteriorly it is bounded by nasal cavity by posterior nasal apertures, and posteriorly by prevertebral muscles and fascia, and roof is formed by basal sphenoid and basal occiput, and floor is bounded by soft palate anteriorly and is deficient posteriorly, and communicate with the oral isthmus, and laterally it anterior part of the pharyngeal lymph nodes, parapharyngeal, jugular chain, lymph node of কথা ক্লিয়ার আসছে না কথাটা যাতে ক্লিয়ার আসে সেভাবে ব্যবস্থা করো some problem is going on hello I cannot see I cannot hear ইন্টারনেট প্রবলেম হচ্ছে বোধহয় নাকি ইন্টারনেট প্রবলেম হচ্ছে হ্যালো প্রফেসর আব্দুল্লাহ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমি তো তোমারে একবার দেখলাম আর দেখি না বা ভালো আছে আমি কিছু দেখছিলাম না পরিমাণ যেতে ইন্টারনেট প্রবলেম হচ্ছে বোধহয় তার আমার দেখা যাচ্ছে কিটারে বা সিলেডি শুরু করলাম দেখি হ্যাঁ রঞ্জিত বাবু কেমন আছো রে ভাই আর রাজীব শেয়ার করো তোমার কম্পিউটারে শেয়ার করো স্যার আপনারা কি দেখতে পাচ্ছেন নাকি স্যার হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে নিয়ে আসছি ইন্টারনেট প্রবলেম আছে এখানে স্যার ডিমিলোজি এন্ড ফ্রিকোয়েন্সি রাজীব স্যার হ্যাঁ আমি আমি তোমার যেটা ইয়েতে ছিল এই স্লাইডে ছিল নাকি তুমি না না আরো পরে আরো পরে আরো পরে আরো পরে স্যার এটা ওকে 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 স্যার ওকে তুমি তুমি আমাকে বলো আর আগেটা ওকে সরি ফর ইন্টারাপশন epidemiology and frequency of nasopharyngeal carcinoma. Nasopharyngeal carcinoma is an uncommon cancer in most parts of the world. A bimodal age distribution is observed in low-risk population. The first peak incidence arises between 15 to 25 years of age, with the second peak at 50 to 59 years of age. In high-risk population, the peak incidence occurs in the fourth and fifth decades of life. Both genders have a similar age distribution. However, the male to female incidence ratio is 2:1 to 3:1.7. The high incidence of nasopharyngeal carcinoma is seen among southern Chinese population. Etiology of the nasopharyngeal carcinoma, genetic, viral, and environmental. Genetic factors. Chinese have higher genetic susceptibility for nasopharyngeal carcinoma. Genomic studies have revealed three HLA locus. These include A2, B46, and B17, which are associated with an increased risk of developing nasopharyngeal carcinoma. Environmental factors, smoking and alcohol consumption. Occupational and ingestion. Occupational exposure to nickel, chromium, radioactive metal, inhalation of chemical fumes, formaldehyde, ingestion, salted fish, nitrogen, and smoked food. Drugs. Some herbal medicines, cooking habits, household smoke and fumes, religious practice, incense
stick smoke. So socioeconomic status, the nutritional deficiency with vitamin A and example vitamin A and C deficiency. Incense stick smoke that is called agarbatti and viral factors. More than 90% of patients having elevated antibody titers to Epstein Barr virus are those who have nasopharyngeal carcinoma of the undifferentiated or poorly differentiated form. Moderate to well differentiated nasopharyngeal carcinoma are devoid of Epstein Barr virus antigen. Thus, the role of a virus in nasopharyngeal carcinoma is still controversial. Epstein Barr virus DNA or RNA presence in cell indicates that the virus has entered through the tumor cell before clonal expansion. Epstein-Barr virus tumorigenic potential is due to two latent genes, that is latent membrane proteins and Epstein-Barr virus nuclear antigen gene. Clinical features of nasopharyngeal carcinoma. Green area is root of spread, and clinical area is and clinical features is blue area. That means clinical features according to the mode of spread. When nasopharyngeal carcinoma is spread through nose and orbit, nasal obstruction, epistaxis, and proptosis. When it extends through the eustachian tube, serous otitis media. When it extends through the foramen lacerum and ovale, ophthalmic symptoms. And facial pain, that means involvement of 3, 4, 5, and 6 nerve. When involvement of the parapharyngeal space, cranial nerve, last 4 cranial nerve pulses, that means Horner syndrome and pterygoid muscle, involvement and cause is trispus. When retropharyngeal lymph nodes involve neck pain and stiffness, and when cervical lymph nodes involve upper jugular and posterior jugular nodes are enlarged. Patterns of spread in sagittal and coronal view. Potential area of spread includes superiorly into the sphenoid sinus and clivus, anteriorly into the nasal cavity maxillary sinus, posteriorly into the prevertebral muscles and prepontine cistern, as well as inferiorly into the oropharynx. Anatomy of the cavernous sinus showing position of the cranial nerves in relationship to the nasopharynx. Cranial nerve V2 and V1 are in closest proximity to the skull base, while involvement of cranial nerves number 3 and 4 indicates advanced involvement of the cavernous sinus. Superior spread of nasopharyngeal carcinoma, infiltration of orbital cavity via inferior orbital fissures. Large tumor extending into nasal cavity, parapharyngeal space, and prevertebral space. Symptoms and signs of nasopharyngeal carcinoma, which I mentioned previous slide. Distant metastasis is present in 3 to 6% of the cases at presentation and may occur in 18 to 50% of cases during the disease course. The rate of distant metastasis is highest in patients with advanced neck node metastasis, especially with low neck involvement. Bone is the most common distant metastatic site, followed by the lungs and liver. Brain and skin metastasis rarely occur. Diagnostic evaluation of the nasopharynx. Generally, we would take medical history, physical examination, then fiber optic endoscopic examination, autological assessment, laboratory studies, and laboratory studies important Epstein-Barr virus specific serological test, which I will mention in next slide. Radiographic studies, assessment of locoregional extent, and chest radiograph, additional metastatic workup if clinically indicated of diseases.
bone scan in patient with advanced local regional disease symptoms suggestive of bone metastasis. Or an elevated sedum alkaline phosphate. Abadoptic endoscopic examination, nasopharyngoscopy, used routinely to complement the mirror examination, assessment of extent of primary tumor, critical in assessing the superficial spread of neoplasm, superior to any imaging modality in detecting mucosal spread. Biopsy of the tumor can be done for histopathological confirmation. Nasopharyngeal biopsy. When tumor visible on clinical examination, biopsy can be performed with local anesthesia in one setting. If tumor not visible or patient cannot tolerate, biopsy or direct visualization under general anesthesia. For suspicious cases of a nasopharyngeal primary tumor with lack of visible tumor, random biopsy of the pharyngeal recess that from Koshov-Rosenmüller. Effinacy of a suspicious neck mass may be performed prior to biopsy of the nasopharynx when primary tumor is not clinically detected. Next one. Radiological studies contrast enhanced CT scan of the head and neck and contrast enhanced MRI of head and neck. Contrast enhanced MRI of head and neck includes imaging of nasopharynx, paranasal sinuses, nasal cavity, base of the skull and neck. When utilizing MRI, thin slice must be 3 mm should be used. Preferred imaging technique for staging. The AGCC T classification required details for tumor invasion into the soft tissue, parapharyngeal space and bony structure. So MRI necessary for proper staging. Why 3 mm slice is required? This is two pictures. A axial T1 weighted MRI with 5 mm slices and axial T1 MRI with 3 mm slices. A skull base inhibition upstages the tumor from T1 to T3. MRI is considered superior to CT scan for assessing primary tumor invasion into surrounding soft tissue, bony structure, pharyngobasilar fascia invasion, infiltration of prevertebral muscles, invasion into sinus of Morgagni, skull base invasion, cavernous sinus extension, and perineural disease. MRI is also more reliable for differentiating between the primary tumor and retropharyngeal adenopathy. Axial T1 weighted MRI with axial T1 weighted MRI demonstrating involvement of maxillary branch of the trigeminal nerve by nasopharyngeal carcinoma A, and B picture shows contrast enhanced MRI showing involvement of the trigeminal cave, also known as Meckel's cave, by nasopharyngeal carcinoma. Axial T1 weighted MRI showing tumor infiltration of the right parapharyngeal space. And axial contrast enhanced magnetic resonance imaging demonstrating involvement of the cavernous sinus by nasopharyngeal carcinoma. Contrast enhanced CT scan head and neck, acceptable alternative imaging, relatively inexpensive, rapid image acquisition. Detection of occult lymph node metastasis. Size usually greatest nodal diameter is 1.5 centimeter for jugulodigastic and subendibular lymph nodes, 0.8 centimeter for retropharyngeal lymph nodes, and 1 centimeter for all other cervical lymph nodes.
metastatic criteria of cervical lymph node shape. Metastatic nodes are spherical shape, extracapsular split, central necrosis, and localized nodal groupings in node draining area. Three or more contiguous and confluent lymph node is of which has maximal diameter of 8 to 15 millimeter or minimal axial diameter of 8 to 10 millimeter. Metastatic workup, routine chest X-ray, additional if clinically indicated, or N3 diseases, CT scan of the thorax, CT scan of the abdomen, bone scan, and PET CT. Role of 18 FDG PET CT in detection of unknown or a small primary tumor in evaluating clinically occurring nodal involvement can be used in place of conventional staging by CT, bone scan, and ultrasound for detection of distant metastasis in follow-up to differentiate between treatment sequelae and tumor recurrence and residual. Epstein-Barr virus specific serological test, IgA and IgG. IgA, antiviral capsule antigen, that means VCA, and IgG, anti-early antigen. Association of Epstein-Barr virus with nasopharyngeal carcinoma provides basis for serological test. May enhance early detection of the primary disease or relapses, supplement PNM staging, and improve prognostication. For diagnosis, antiviral capsule antigen and anti-early antigen antibody are both sensitive. However, immunoglobulin A antiviral capsule antigen has better specificity and may serve as a screening test in high-risk patients. For prognosis, prognostic effect of pre- and post-treatment antibody titer have been controversial due to inconsistent result in various studies. Titers remain persistently high even in patients who achieved remission. There was no reliable cutoff value for differentiating between recurrence and remission. Plasma Epstein-Barr virus DNA labels, PCR-based technique makes it possible to detect Epstein-Barr virus DNA label. Plasma Epstein-Barr virus DNA is superior to serum anti-Epstein-Barr virus antibody in prognostication. Has high sensitivity, that means 96% and specificity is 93% for detecting nasopharyngeal carcinoma. Labels correlated significantly with tumor load, PNM staging, recurrence rate, and survival. Prognosis study by Liang et al. On 376 nasopharyngeal carcinoma patients showed pre-therapy DNA load was an independent prognostic factor for overall survival. Identify poor risk among early stage patients and can complement PNM staging and guide treatment decision. This is a diagnostic significance of immunohistochemistry in cases of undifferentiated nasopharyngeal carcinoma. In cases of undifferentiated nasopharyngeal carcinoma, immunohistochemistry is very much important. In this journal, they showed that total number of 28 cases and 28 cases and all cases are histologically undifferentiated nasopharyngeal carcinoma, and they have done every cases for immunohistochemistry, and cytokeratin is positive for epithelial carcinoma, that means squamous cell carcinoma, and common leukocyte antigen is positive for non-Hodgkin's lymphoma, and desmin is positive for rhabdomyosarcoma. Pathological classification, World Health Organization in 2005, based on light microscopy findings. Three histological types, type 1, keratinizing squamous cell carcinoma, type 2A and 2B. 2A, non-keratinizing differentiated carcinoma, 2B, non-keratinizing undifferentiated carcinoma. Type 3, basaloid squamous cell carcinoma. Different type of
staging. But AGC staging is most popular, and we are using AGC staging. There is a few changes from 7th edition in T stages. T0 in 7th AGCC, no evidence of primary tumor, but in 8th system, Epstein-Barr virus positive cervical lymph nodes involvement. In T2, tumor with parapharyngeal extension in 7th edition, but in T2 also tumor with extension to parapharyngeal space and or adjacent soft tissue involvement, that means medial pterygoid muscle, lateral pterygoid and prevertebral muscles. In T3, tumor with infiltration of bony structure of skull base. And in 8th edition, include cervical vertebra, pterygoid structure, and or paranasal sinuses. In T4, tumor with intracranial extension, involvement of cranial nerves, hypopharynx orbit, and also included parotid gland and or extensive soft tissue infiltration beyond the lateral surface of the lateral pterygoid muscles. There are also difference in N staging. In 7th edition, N staging N1 above the supraclavicular fossa. But in 8th edition, it is above the caudal border of the cricoid cartilage. In N2, bilateral metastasis in cervical lymph nodes, 6 cm or less in greatest dimension above the supraclavicular fossa in 7th edition. But in 8th edition, bilateral metastasis in cervical lymph nodes, 6 cm or smaller in greatest dimension above the caudal border of cricoid cartilage. In N3A, in 7th edition, greater than 6 cm in dimension, but in 8th edition, unilateral or bilateral metastasis in cervical lymph nodes larger than 6 cm in greatest dimension and or extension below the caudal border of cricoid cartilage. Prognostic factors of nasopharyngeal carcinoma. Tumor-related histopathology and plasma Epstein-Barr virus DNA and anti-Epstein-Barr virus antibodies. TNM staging, most important prognostic factor, advanced T category associated with worse local control and overall survival. Advanced N category increased risk of distant metastasis and worse survival. M1 stage, poor prognosis. Histopathology, non-keratinizing and undifferentiated carcinoma more radio sensitive and offer better prognosis than keratinizing squamous cell carcinoma. Treatment of nasopharyngeal carcinoma is one of the greatest challenge because nasopharyngeal carcinoma is different from other head and neck cancer. Geographic and ethnic distribution, association with Epstein-Barr virus, aggressive natural behavior, high predilection for distant metastasis, challenges in management, detection is difficult due to sudden detected location, treatment is difficult, and anatomical proximity to critical structure, role of surgery is limited to biopsy and salvage. Fortunately, this cancer is highly radiosensitive and chemosensitive. Excellent tumor control can be achieved with radiotherapy and chemotherapy. However, the therapeutic margin is narrow and the most conformal and precise radiotherapy is demanded. Radiotherapy is definitive treatment. External beam radiotherapy, conventional 3D CRT or IMRT, dose escalation with altered fractionation and brachytherapy. Chemotherapy, concurrent, neoadjuvant and adjuvant. Surgery is limited rule of surgery.
role of surgery due to deep location of nasopharynx and anatomic proximity to critical structure, radical surgery is typically not used. Surgery is limited to biopsy for histological confirmation, neck dissection for persistently enlarged lymph nodes, nasopharyngectomy in persistent or recurrent diseases. At last, I want to present a case summary. 25 years male patient present with complaints of right-sided neck swelling in level 2 for 1 month. That means it's 2 months back history. Incisional biopsy done from neck from level 2. And incisional biopsy histopathology report shows poorly differentiated squamous cell carcinoma, nasopharyngeal carcinoma, metastatic nasopharyngeal carcinoma. This patient referred to National Institute of Cancer Research and Hospital. We advised him slide review and immunohistochemistry. Slide review done in cancer hospital, but immunohistochemistry is not done due to economical condition of the patient. Nasoendoscopy findings, proliferative growth in roof of nasopharynx. Contrast in and CT scan of the nasopharynx, nose and paranasal sinus and neck shows proliferative growth in roof of the nasopharynx, and another region is normal. Nasoendoscopic biopsy shows poorly differentiated malignant epithelial neoplasm. This is neck to biopsy report, poorly differentiated squamous cell carcinoma. This is nasoendoscopic findings. This is nasoendoscopic biopsy report, poorly differentiated malignant epithelial neoplasm. Above case scenario, I want to raise two questions for discussion. Number one, incisional biopsy was accurate without other form of investigation. Number two questions is, based on neck node histopathology report and nasoendoscopy CT scan report, can you start nasopharyngeal treatment? That means only depends on cervical lymph nodes report, histopathology report, can you start nasopharyngeal carcinoma treatment? Thank you all for patient sharing. Thank you, Dr. Abdul Karim Mithu, for your nice and elaborate presentation. So we have some technical problem before, but now it's all right. Okay. So we have very distinguished and experienced, learned, renowned otolaryngologist with us, and So first, I would like to request Professor Dr. Mohammad Abdul Sattar. Sattar bhai, can you hear me? Sattar bhai, apni shunte pachhen? Rajib shunte pachhi. Acha. So. Can you please put some comments regarding the epidemiology and clinical presentation of NPC? Epidemiology and clinical presentation. Epidemiology. Any short. Epidemiology. The incidence and prevalence. Actually, we know there is a tumor belongs to southern part of the China. The number one, Southeast Asia. Southern part of the China. This is there is more prevalent, and those people who are traveled to other areas of the world, study shows that they are more affected, this population. So this means that some genetic changes in their gene setup, number one.
Number two, regarding clinical presentation, which I like to emphasize in low risk group like we people in our country, bimodal presentation may be common. So in Karim's presentation also, he mentioned this. And in actually in high prevalent area like China and others, they more experience about old age people more affected in nasopharyngeal carcinoma. These two points I'd like to mention. Actually, I would like to add, you know, can I add some points regarding these two points? Yes, sir. Yes, Professor Muthin, sir. Please. First thing is regarding the epidemiology, all this, no, etiological, these things. As we know, this is very common in southern China and Hong Kong as well. You have to mention the name of Hong Kong as well. And also regarding South Africa, there are some countries like Uganda, Gambia, they are some more common in South Africa. Sorry, southern part of Africa like Uganda and also Alaska. Alaska is another important country where nasal carcinoma is very important. Now, regarding Sattar said, first thing I would like to congratulate Sattar for becoming professor of head neck surgery division of the PSMU. Congratulations, Sattar. Thank you, sir. Thank you, sir. So even they showed that genetic, even they migrate from here to America, still the incidence of these people, incidence of nasal carcinoma is very higher. Now, regarding the etiological factor, there are says only this Epstein-Barr virus has a definitive role of causing nasopharyngeal carcinoma. Other asbestos, other pollution, it's not that much, you know, like smoking, even alcohol, not that much like your EB virus. But some other like Cantonese food, they are taking smoked fishes. Like Hong Kong, they have some viral capsid antigen there. So the smoked fish, the habitual part is also an important contributing factor. But in our country, we have also NPCs, not that much uncommon, it's common. But what is the main factor here still is a debate, actually. Now, regarding the presentation, for the students, actually, if you divide this on the like circle-based rather than very simple way, that we divide this in four groups. Number one is your nasal symptom, like nasal progressive nasal obstruction, you know, epistaxis and blood stain, post-nasal discharge, these three. For the students, very easily to remember this, you know. For nose symptoms, and then for oral or ear symptoms like your deafness, like your recurrent earache, like your OME, all this, and regarding the others like your cranial nerve involvement, third, fourth, sixth, or there's glossal nerve vagus, exudate, and hypoglossal, and then your number four is your neck presentation like neck metastasis. So these four groups very easily understandable, you know, for the students. That's I would like to make this comment. Thank you. Thank you. Thank you, sir. Thank you for your nice comments, sir. So now I would like to request Professor Mahmoodul Hasan, sir. Sir, can you hear me? Professor Mahmoodul Hasan, sir. Sir, can you hear me, sir? Professor Mahmoodul Hasan, sir. Probably, sir, cannot hear me. So I like to request Professor Khurshad Mujumdar, sir. Sir, you have a vast experience regarding head and neck field. So, sir, could you please put some comments regarding these lectures and please, can you please share your experience regarding NPC? Thank you very much for asking me to say something. In fact, nasopharyngeal carcinoma in the head region, what we have observed in our clinical practice, there was a time when only we could diagnose it, taking biopsy and just to send this patient to the radiotherapy. And oncologists, they could give radiotherapy and chemotherapy. After, it is almost 15 years back when we have visited Professor Wu in Queen's Mary Hospital in Hong Kong. One group of doctors have visited there and we were surprised to see that he has been performing nasopharyngectomy. Nasopharyngectomy is practiced for a long time. In fact, though these patients, and we cannot yet in our country proceed up to that because of the complexity of the region and involvement of the
very important vital structures around and apprehension of our management. Even what I come to know, and I believe that is endoscopic removal of the big part of the tumor. And after that, radiotherapy is obligatory for this and chemotherapy. So this patient's prognosis can be improved by adding this. Today's classification, very nicely described by Dr. Kodim about this, the whole description of this with the staging, as well as the changing of the classification pattern and the level of lymph node involvement. Is still the nasopharyngeal carcinoma, its management, its staging is in the process of evaluation in the developed countries also. So we are in the field and we are a learner. And in our country perspective, we are still with the radiotherapy and not going for surgery. I will encourage our youngsters to go forward with the surgical procedures, so what they have seen. Our time is almost over on this field. And we are not going to start this doing nasopharyngectomies, but I will request and encourage our youngsters to come forward to work on this field more and giving these people some service. Thank you very much. Thank you. Thank you, sir. Thank you, sir, for valuable comments, sir. Sir, Professor Mahmudul Hasan, sir, apni ki shunte pachchen, sir? Sir, Mahmudul Hasan, sir, ki shunte pachchen naki, sir? Sir, unmute korte hobe, sir, apni. Acha, sir, Mahmudul Hasan, to problem hocche. Acha, amader sathe Dr. Ahsan Habib Lelin bhai ache from Rangpur. So, Ahsanul Habib Lelin. Lelin bhai ki shunte pachchen naki? So, can you please share your experience regarding the NPC, that you are a practitioner in Rangpur? So, how many patients do you usually face in your practice? Rangpur is a nasopharyngeal carcinoma. পেশেন্ট গুলো পাই এগুলো আসলে অ্যাডভান্স স্টেজে আসে ডিউ টু ইগনোরেন্স অফ দি পেশেন্ট তারা সাধারণত দেখা যায় যে ক্রেনিয়াল নার্ভ পলসি নিয়ে আসে বিশেষ করে লোয়ার ফোর ক্রেনিয়াল নার্ভ এবং এছাড়া বাইল্যাটারাল এই নেজোএন্ডোস্কোপি করি বা এফএনএসি করি এফএনএসি করে আমরা একটা ডায়াগনোসিসে আসি যে এখানে এফএনএসিতে বলে যে মেটাস্টেটিক ডিপোজিট সিন বা এরকম কথা লেখে পরে আমরা নেজোস এন্ডোস্কোপি করি বা নেজোফে এক্সামিন করি ওখান থেকে হিস্টোপ্যাথোলজির জন্য ব্যাপসি নেই ব্যাপসিনে আমরা কনফার্ম করি এবং সেটা আমরা রেডিওথেরাপির জন্যই অ্যাডভাইস করি রোগীদেরকে আমরা কোনো সার্জিক্যাল বা অন্য কোনো অ্যাডভাইস দিই না বিশেষ করে রেডিওথেরাপি এবং যেহেতু রেডিওথেরাপি সেকেন্ড টাইমও দেওয়া যায় ধরেন আমার মনে হয় যে আর এখানে ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিছু কিছু দেখা দেয় এখানে 7 থেকে 10 বা 15 বছর পর্যন্ত বাচ্চাদের দুই একটা আমি দেখেছি রংপুর মেডিকেল কলেজে কেস এলে ম্যাক্সিমামই আমি ইপস্টেনবার ভাইরাস এবং তাদের ক্ষেত্রে আমরা রেডিওথেরাপি অ্যাডভাইস করছি এবং সাধারণত এখানে রংপুরের থেকে রংপুরে তো রেডিওথেরাপি এখন কোনো অপশন নেই সুতরাং আমরা তাদেরকে অ্যাডভাইস করি বিশেষ করে সিরাজগঞ্জে যে খাজা ইউনুস মেডিকেল কলেজ এবং অনেক ভালো হয়ে আসে অনেকেই ভালো হয়ে আসে পরবর্তীতে ফলো আপে হয়তো সবাই আসতে পারে না কিন্তু পরবর্তী 5 বছর পরে কি অবস্থা হচ্ছে না হচ্ছে সেটা আমরা সবগুলো ফলো আপ করতে পারি না তো একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে আমরা মাঝে মধ্যে কথা কেটে যাচ্ছে আমি জানতে চাচ্ছিলাম যে আপনাদের কোন এজ এর এনপিসি যেটা ডায়াগনোস হয় এটা কোন এজ এর পেশেন্ট ম্যাক্সিমাম হ্যাঁ আমি একটু কথা সাউন্ড প্রবলেম হচ্ছে একটু হ্যাঁ আপনি একটু আনমিউট করেন এন ভাই আনমিউট করেন হ্যাঁ আমি বলতেছি যে আপনারা যে পেশেন্ট গুলো পান
নেসোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমা ডায়াগনোস হয় এগুলো মানে কোন এজের আমি একটু ইন্টারভিউ করবো, সরি, জ্ঞান মডারেটর, ইউ ক্যান পিক আপ সাম কোয়েশ্চন ফ্রম দ্য স্টুডেন্টস স্যার, অলরেডি উই হ্যাভ ভেরি ফিউ কোয়েশ্চন স্যার, রঞ্জিত স্যার বলবে এখন, ঠিক আছে স্যার, স্যার হ্যাঁ, কিন্তু ক্যান পিক আপ সাম, আমরা আমি স্যার কোয়েশ্চনগুলো দিব স্যার, উই হ্যাভ ভেরি ফিউ কোয়েশ্চন, নট স্যার, একটু রঞ্জিত স্যার যদি আপনি একটু আপনার এক্সপেরিয়েন্স শেয়ার করেন স্যার আমাদের সাথে, স্যার এক্সপেরিয়েন্স মানে ব্যাপারটা হচ্ছে আমি তো প্রাইভেট প্র্যাকটিস করি, এখানে খুব রেয়ার কেস পাওয়া যায়, আমার মনে হয় আমার গত 35 বছর আমি বোধহয় তিনটা না চারটা কেস পেয়েছি, বিশেষ করে অনেক সময় একটা পাঠিয়েছিলাম এনআইএম টি তে, এরপরে মহাকালী ক্যান্সার সেন্টারে পাঠিয়ে দিলাম, এখানে খুব রিয়ার মানে প্রত্যেক বছরে মানে আমি সাধারণত আমি তো বলবো, ঠিক আছে, চান্স দিলে আমি বলবো অবশ্যই, তো আমি এই যে স্যার মানে স্যার একটু স্যার একটা কোশ্চেনের যদি বলতে হাউ ডিফাইন একজন স্টুডেন্ট কোশ্চেন করছে রেসিডুয়াল অর রিকারেন্ট এনপিসি এন্ড ট্রিটমেন্ট অফ রিকারেন্ট এনপিসি, আচ্ছা এটাতে স্যার রেসিডুয়াল অর রিকারেন্ট এনপিসি, রিকারেন্ট এন্ড রেসিডুয়াল এর যাওয়ার আগে প্রাইমারি ট্রিটমেন্ট চিন্তা করা দরকার, তো আমি ঠিক আছে আমি ডক্টর করিমের পেপার প্রেজেন্টেশন থেকে আমি বলি স্যার, প্রেজেন্টেশনটা মানে টু মাচ থিওরিটিক্যাল আমার কাছে মনে হয়েছে, আর একটু প্র্যাকটিক্যাল হওয়া উচিত, আই ডোন্ট নো হোয়েদার দি ডক্টর করিম ইজ ফেসিং সাম কেসেস ইন হিজ ওয়ার্কিং প্লেস, কারণ দ্যাটস এ ভেরি গুড সেন্টার, ক্যান্সার ক্যান্সার রিসার্চ সেন্টার, সো হি শুড স্টার্ট ওয়ার্কিং অ্যান্ড ট্রাই টু ইনভলভ ইভেন উই পিপল ফর বেটার ফর এ কম্বাইন্ড অর বেটার ট্রিটমেন্ট, সো ফার্স্ট থিং আমি বলবো যেটা the one thing you should remember always the nasopharynx er je dimension diameter guli lekha thake boye these are all cadaveric diameters, these are all anatomic diameters, not the living body diameters, so living body te deal kora ebong cadaver e deal kora is different, cadaver living body te kintu amra transverse diameter 4 cm pai na, it's only 2 cm kaje it's only 2 cm kaje you have to use any equipments or any instruments of diameter less than 2 cm must be, otherwise you cannot examine the actually nasopharynx in living body, so that's a very big difference and it makes actually lot of differences in post examination diagnosis, this is one thing. Second thing I bolbo jeta je nasopharyngeal carcinoma etiology there are a lot of controversies, jeta aske Dr. Karim jeta present korchilo je EV virus from the controversy, kintu I have got lot of references jeta te bolche je EV virus is the only and only indicator marker mane it has got lot of biomarkers, EV virus er to ekta biomarker na, onek guli biomarker ache, these are the very significant for nasopharyngeal carcinoma,
এবং এটা দিয়ে স্ক্রিন নট অনলি ডায়াগনোস করা যায় এটা দিয়ে স্ক্রিন করা যায় স্ক্রিনিং করা যায় মানে প্রি প্রি ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশন যেটা মানে মানে বিফোর ম্যানিফেস্টেশন উই ক্যান ডায়াগনোস দ্য নেসোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমা বাই স্ক্রিনিং দ্য বাই বায়োমার্কার্স উইথ দ্য হেল্প অফ বায়োমার্কার্স এটা একটা জিনিস আর এখানে একটা কন্ট্রোভার্সি এটা অবশ্য কন্ট্রোভার্সি থিওরিটিক্যাল কন্ট্রোভার্সি থাকতে পারে এটা রিসার্চের ব্যাপার তো সেটা বলতে পারে কিন্তু আমাদের যেটা চিন্তা করতে হবে যে আমরা যেটা জানি যে যে কোনো কার্সিনোমা বিশেষ করে স্কোয়ামাস সেল কার্সিনোমা এটা কিন্তু কিছু জেনেটিক ইয়ে থাকে সেট আপ থাকে এবং সেটার সাথে এনভায়রনমেন্টাল একটা ইন্টারাকশন হয় তো সেটা নেসোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমাতে খুব বেশিভাবে এক্সপোজ যে এখানে জেনেটিক প্রিডিসপোজিশন থাকে এবং সেটার সাথে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের ইন্টারাকশন হয় এবং সেটার জন্য মানে আমাদের এইসব ভেরিয়েশন এবং ভেরিয়েশনটা এখানে একটা জিনিস ডক্টর সাত্তার কিছু বলছিল প্রফেসর মতিনও কিছু বলছিলেন তো সেটা হলো যে চায়না সাউথ অ্যান্ড চায়নাতে হাইয়েস্ট সাউথ অ্যান্ড চায়নাতে হাইয়েস্ট ইটস ট্রু নো ডাউট বাট সাউথ অ্যান্ড চায়না হোয়েন দি চাইনিজ পিপুল আর মাইগ্রেটিং টু দি ইউএসএ অর ইন আদার কান্ট্রিজ দের ইনসিডেন্স ইজ বিকামিং লোয়ার এখানে বিকজ অফ দি জেনেটিক ডাইলেশন কিন্তু আবার ইফ ইউ কম্পেয়ার দ্য Chinese people, South and Chinese people in USA, in with other races, you will see that their actually rate in that community is much higher than the other community. So here only one thing occurs, it may be due to genetic dilution. There is one term, you know, genetic dilution. There is a genetic dilution. It is because of the mixing, probably. So genetic dilution. It is monorectal. So, কাজে এটা শুধু জেনেটিক প্রিডিসপোজিশনের উপর ডিপেন্ড করে না এটা জেনেটিক প্রিডিসপোজিশনের সাথে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর যে একটা ইন্টারঅ্যাকশন দ্যাট ইজ দ্য মেইন থিং হুইচ ডিসাইড দ্য ইনসিডেন্স অ্যাকচুয়ালি আর যেটা আসছে নেসোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমার ট্রিটমেন্টে একটা রেডিক্যাল চেঞ্জ আসছে রেডিক্যাল চেঞ্জটা আসছে আফটার 1980s আমি বলবো যে আফটার স্টার্টিং অফ ইমেজিং সিটি স্ক্যান এমআরআই এন্ড অল দ্যাট আগে যেটা হতো যে ডক্টর মতিন যারা বলছেন খুব সুন্দর করে ছাত্রদেরকে মনে রাখার জন্য কিন্তু আমাদের ইয়েতে নেসোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমার কিন্তু সবচেয়ে কমনেস্ট প্রেজেন্টেশন ইজ দ্য সার্ভাইকাল লিম্ফেডেনোপ্যাথি ইট ইজ অলমোস্ট 60% তো সার্ভাইকাল লিম্ফেডেনোপ্যাথি আগে হয়তো কেন হইতো আমরা নেসোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমা কেউ বুঝতামই না মানে পেশেন্টও বুঝতো না আমরা ক্লিনিশিয়ানরাও বুঝতে পারতাম না আমরা হঠাৎ করে দেখতাম একটা সার্ভাইকাল যেটা রঞ্জিত স্যার খুব রাইটলি পয়েন্ট আউট করছেন যে একটা সার্ভাইকাল লিম্ফেডেনোপ্যাথি নিয়ে পেশেন্ট আসতো কিন্তু ইন্টারেস্টিং হলো যে নেসোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমা এবং থাইরয়েড কার্সিনোমাতে বাই ডুইং এন এফএনএসি দ্য হিস্টোপ্যাথোলজিস্ট অর সাইটোলজিস্ট ক্যান কমেন্ট দ্যাট দি অরিজিন মাইট বি ফ্রম দি নেসোফ্যারিঞ্জ বিকজ এখানে সেলুলার টাইপ যেটা সেটা প্রাইমারি সেলের যে রিপ্রেজেন্টেটিভ থাকে রিপ্রেজেন্টেশন থাকে কাজে এটা প্রাইমারি মানে প্রেডিক্ট করা যায় যে নেসোফ্যারিঞ্জিয়াল কার্সিনোমা এটা দিস মাইট বি ফ্রম নেসোফ্যারিঞ্জিয়াল অরিজিন তো এটা একটা জিনিস তো এটা ছিল এটা কিন্তু ইমেজিং আসার পরে হয়েছে কি আমরা উই ক্যান ডায়াগনোস ইট ইন ভেরি আর্লি স্টেজ আমরা যদি মিনিমাম সাসপিশন থাকে উই ক্যান ডায়াগনোস ইট এবং আর্লি স্টেজে ডায়াগনোসিস করাতে আর্লি ইন্টারফিয়ারেন্সের একটা সুযোগ আসছে এটা একটা জিনিস খুব রেডিক্যাল চেঞ্জ হয়েছে সেকেন্ড থিং হচ্ছে মানে ইনসেপশন অফ এন্ডোস্কোপস এন্ডোস্কোপ আসাতে আমরা ওই যদিও এটা ব্লাইন্ড একটা পকেট বলি কিন্তু এখানে আমরা কিন্তু উই ক্যান এন্টার দ্যাট এরিয়া উইথ দ্য হেল্প অফ এন্ডোস্কোপ কাজে উই ক্যান ইন্টারফিয়ার সার্জিক্যালি থার্ড থিং হলো রেডিওথেরাপিতে যে আইএমআরটি আইএমআরটি আসাতে এখান মানে ভেরি ওয়েল খুব রাইটলি প্রিসাইজলি টার্গেট করা যায় These three things radically change the nasopharyngeal prognosis, carcinoma's prognosis, and it is now very good prognosis actually. This is one of the, among all the head and neck cancer, the carcinoma is one of the best prognosis. After thyroid only, second thing is thyroid carcinoma is poor, but nasopharyngeal carcinoma prognosis is good. It is better than any other laryngeal or pharyngeal carcinoma. So, this is the আর এরপর দেন ইউ ক্যান প্রসিড উইথ আদার ডিসকাশন থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ ফর ইওর ভ্যালুয়েবল কমেন্টস স্যার আমি ডক্টর আব্দুল করিম মিঠুকে আমি প্রফেসর মতিন স্যারকে স্যার আমি একটা কোশ্চেন করতে চাচ্ছি স্যার স্যার একটা স্টুডেন্ট সাইড থেকে একটা কোশ্চেন আসছে স্যার যে স্যার হোয়াট ইজ অ্যান্টিগ্রেড এন্ড রেট্রোগ্রেড নেসোএন্ডোস্কোপি অ্যান্টিগ্রেড এন্ড রেট্রোগ্রেড নেসোএন্ডোস্কোপি ফলে Before that question, I would like to say a few words, you know. Actually, I explained to you that our mamadu boner husband,
ন্যাশনাল কার্সিনোসিস মতে বাবর তখন ছিল অ্যাসিস্ট্যান্ট তো যখন মারা মানে ডায়াগনোস করার স্যার কানেকশন মনে ইন্টারাপ্টেড হয়েছে একটু আচ্ছা আমি একটু স্যার আমরা নেক্সট আরেকজনের কাছে চলে যাই স্যার স্যার মনে হয় কানেকশন প্রবলেম হচ্ছে স্যার আচ্ছা আব্দুল করিম মিঠু তুমি তো প্রেজেন্ট তুমি কি শুনতে পাচ্ছ আমাকে মিঠুর ভিডিওটা কিন্তু অফ মিঠু তুমি আনমিউট করো তুমি কি শুনতে পাচ্ছ হ্যাঁ শুনতে পাচ্ছি আচ্ছা দুইটা কোশ্চেন আছে এখানে আচ্ছা ব্রাশিং ফর এপস্টেইন-বার ভাইরাস ডিএনএ হ্যাঁ নেসোফ্যারিঞ্জিয়াল ব্রাশিং রোল অফ নেসোফ্যারিঞ্জিয়াল ব্রাশিং এটা সম্পর্কে তুমি একটা কমেন্ট করো আর আরেকটা হচ্ছে উইচ জেনেটিক ফ্যাক্টরস রেসপন্সিবল ফর ইয়ং অ্যাগার এন্ড ওল্ডার এজ গ্রুপ এটা একটু জাস্ট বল দাও নেসোফ্যারিঞ্জিয়াল হ্যালো আমার আইডিয়া নেই আসলে এই ব্যাপারে নেসোফ্যারিঞ্জিয়াল ব্রাশিং ফর কিন্তু which are associated with an increased risk of developing nasopharyngeal carcinoma ekhane kono genetic factor younger age group or older age group er modhe kono alada kono genetic factor na na eta kono alada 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 kono genetic factor ebhabe ami paine ashole mane younger der jonno e gulo e khub controversial issue karon eta keu hoyto ekta study korche hoyto kono student paiche kintu eta mane widely acceptable hoy nai ekhon eshob আমি যদি একটু পারমিশন নিয়ে একটু কথা বলতে চাই এটা হলো নেসোফ্যারিঞ্জিয়াল ব্রাশিং যদি ওই সাইটে কোনো লেশন থাকে দ্যাট ক্যান নট বি সেরামে যদি দেখা যায় ওরা ওরা একটা মানে মানে এখন যে মানে লাস্ট এনসিসিএন গাইডলাইন যেটা ওইখানে এখানে ওরা বলতেছে যে এটার যে অ্যাম্প্লিচিউড ওটা দেখে আমরা মানে ব্রাশিং এর থেকেও আগে আমরা এটা জানতে পারবো এটা দিয়ে সেক্ষেত্রে যদি ওই লিমনোড থেকে আমার নেজমিজে কিছুই নাই লিমনোড থেকে স্প্রেড নিয়ে সেখানে যদি ডিএনএ পাওয়া যায় সেটা পয়েন্টিং করতে বলছে টুয়ার্ডস নেসোফেরিংস এই কথাগুলো বলছে এটা উইচ স্যাম্পল ইজ টেকেন ফর আরটিপিসিআর ফর এপস্টেইন-বার ভাইরাস ডিএনএ ইন আওয়ার কান্ট্রি প্লাজমা
কনেসোফ্যারিঞ্জিয়াল ব্রাশিং না ওইটা দুইটা নেওয়া যেতে পারে এবার এটা যে কোনো সাসপিশিয়াস টিস্যু স্প্রেড নাও যেতে পারে প্লাস ওয়ান নাও যেতে পারে দুটো থেকে করা যায় আরেকটা কোশ্চেন আছে ইজ देयर এনি রোল ফর পিএস আমি যেটা বলবো যে এটা অ্যাকচুয়ালি অ্যাসপিরেট অ্যাসপিরেট ইজ দ্য মেইন থিং ব্রাশিং করা মানে আমি ব্রাশিং আমরা জানি ব্রঙ্কিয়াল ব্রাশিং করা হতো একসময় এটা অবসোলেট হয়ে গেছে তো ব্রাশিং করতে গেলে একটা জিনিস মনে রাখতে হবে যে দ্যাট টিউমার মাস্ট বি এক্সপোজ টু দ্য এক্সটেরিয়রাইজ ফ্রম দ্য মিকোসাল লাইনিং লাইনিং যতক্ষণ ইনটেক্ট থাকবে ততক্ষণ কিছু এটা ইয়ে হবে না ব্রাশিং এ হয়তো কিছু নাও আসতে পারে আর ব্রাশিং এটা ভেগ জিনিস যখন কোনো সোর্স পাওয়া যায় না ইন দ্যাট কেস ব্রাশিং ডক্টর সাত্তার যেটা বলছেন যে হ্যাঁ বায়োপসি যখন করা যাবে না বিকজ অফ সাম আদার কমরবিডিটিস অর আদার থিংস যে তার বায়োপসি নেওয়ার মতো সুযোগ নাই ইন দ্যাট কেস ইউ ক্যান ট্রাই ফর ব্রাশিং আদারওয়াইজ নট So aspirate is the main thing from where you can actually diagnose the viral DNA or like. এখন এন্ডোস্কোপি যখন আসছে তখন এন্ডোস্কোপি বায়োপসি নিতে অসুবিধাটা কি এন্ডোস্কোপি দিয়ে তাহলে এন্ডোস্কোপি পসিবল হলে এটা যদি পেশেন্ট এলাউস এবং পেশেন্ট যদি ফিট থাকে সামটাইমস দ্য পেশেন্ট মে বি ভেরি মরবিড যেটা এলাউ করবে না ইন দ্যাট কেস তো সেটাতে ব্রাশিং করাও যাবে কিনা Definitely endoscopy is an advantage. কিন্তু endoscopy করে তো করা যায় কারণ এটা খুব একটা কষ্ট নেই আমি মনে করি definitely endoscopy advantages কিন্তু যদি ব্রাশিংটা কখনো ব্রাশিংটা আমার কাছে মনে হয় কন্ট্রোভার্সিয়াল জিনিস এবং ব্রঙ্কিয়াল ব্রাশিং কিন্তু অবসোলেট হয়ে গেছে এখন বলে নাই ওই ব্রাশিং এর কথাটা হতে পারে কিন্তু 2 3 মোর ভিজিবল অর পালপেবল লিম নোড ইন কেস অফ এনপিসি এখানে আমি একটা কথা যোগ করতে চাই যে লাস্ট যেটা ডক্টর করিম সুন্দর দেখাইছেন যেটা লাস্ট মানে আপডেট এজ সিসি 17 এজ মানে 8 ভার্সন যেটা সেটাতে একটা কথা খুব জোর দিচ্ছে আমরা আমরা এমনি এন ওয়ান এন টু এটা হলো আপ টু 6 সেন্টিমিটার অন্য ইয়ে থেকে একটু একটু ফারাক আছে অন্য মানে নোডাল ইয়ের সাথে একটু ফারাক আছে এটা আপ টু 6 সেন্টিমিটার ইউনিলেটারাল বাইলেটারাল এন্ড থ্রিতে যায়া ওরা যদি মানে 1 সেন্টিমিটার একটা লিম নোড যদি আমি সুপ্রাক্লেভিকুলার রিজনে পাই 1 সেন্টিমিটার একটা লিম নোড আমি সুপ্রাক্লেভিকুলার রিজনে পাই সেটা কিন্তু মানে স্ট্রেসড এজ এন থ্রি অ্যান্ড disease stage test stage 4 eta holo khub important age jeta chilo above supraclavicular eta ekhon korche to above cloud border border of the cricoid na oi to amra niche jodi pai niche jodi pai arke supraclavicular eta ekta common presentation of level of lymph nodes hocche level 2 ebong 5a shombhaboto ha 5 level 5 ebong level 2 abar kyo khub ha upper level আর এখানে রিগার্ডিং ডক্টর করিম একটা পয়েন্টিং করছে একটা রিগার্ডিং ভাইরাল অ্যান্টিজেন মার্কার ওই যেটা কেরাটিনাইজড সেটাতে কিছু কিছু কম পাওয়া যায় মানে সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে এইচপিভিও পাওয়া যায় কিন্তু অ্যাজ এ হোল এপিস্টেন বারবারাস ডিএনএ ভেরি ইম্পর্টেন্ট রোল এবং এমফাসাইজড রিসেন্টলি ইন রিসেন্ট গাইডলাইনস অ্যান্ড রিকমেন্ডেশনস এটা আমরা আমাদের প্র্যাকটিসে কম আমাদের দেশে এইটা মনে হয় একটু বেশি জোর দেওয়াটা মানে বেটার হবে ইভেন তারা ট্রিটমেন্টও অ্যাকর্ডিং টু মানে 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 লেভেল অফ এপিস্টেন বারবারাস ডিএনএ তারা কাস্টমাইজ করার কথা রিকমেন্ড করছে মানে এটা এটা আমার লোকাল রিজনাল কন্ট্রোল হবে কি না এটা আমার প্রগনোসিস কত দূর ইয়ে করবে এটা আমার পোস্ট অপারেটিভ আমরা কত দূর দেখবো এটা আমি ইন্ডিভিজুয়ালে যে পরবর্তীতে যে মানে আবার রিকার করার চান্স কীরকম ইভেন রিকার করে গেছি আমরা থাইরয়েডে যেরকম থাইরোগ্লোবিন দিয়ে দেখি এটাতে এটা দিয়ে দেখার কথা বলছে যে মানে একদম ড্রপ করে গেছে 200 50 100 এইভাবে ডাবলিং টাইম কতটুক এটা এইভাবে যদি মানে লোকালি যদি নাও আসে এই ভাইরাল মার্কারটা দিয়ে দেখতে দেখতে দেখে ফলো আপ করার কথা বলছে খুব গুরুত্বপূর্ণ আমি দিচ্ছি আর কি এটা আচ্ছা
আমি মিঠুকে মিঠুকে স্যার আমার একটু আসতে যাচ্ছে আমাদের স্পিকারের কাছে স্যার স্যার আব্দুল্লাহ স্যার আপনি কিছু বলতে যাচ্ছেন স্যার স্যার আপনি আনমিউট করেন স্যার ওয়াজি স্যার ওয়াজি স্যার কে ইয়া দাও ওয়াজি স্যার আচ্ছা আর আব্দুল্লাহ স্যার কিছু বলতে যাচ্ছে আব্দুল্লাহ স্যার কিছু বলতে যাচ্ছে স্যার আপনি আনমিউট করেন স্যার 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 আমি একটা একটা কোশ্চেন মিঠুর কাছে রাখতে চাচ্ছি স্যার স্যার মিঠু যে কেস প্রেজেন্টেশনের কথা বলছে সেই কেসে আমরা দেখলাম যে নেক গ্ল্যান্ড বায়োপসি করা হয়েছে নেক গ্ল্যান্ড বায়োপসি করার আগে প্রাইমারি সোর্সটা কি থরলি চেক করা হয়েছিল কিনা এটা সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি কারণ এখন এই একুশ শতকে নেক নোডে বায়োপসি করাটা আমি মনে করি একটা ক্রাইম এটা এখন পর্যন্ত আমরা পাবলিক বা লোকজনকে অ্যাওয়ার করতে পারি নাই যে নেক নোড বায়োপসি না করে আমরা ডায়াগনোসিসের চেষ্টা করার ব্যাপারটা এটা সম্পর্কে গুড ইস্যু গুড পয়েন্ট মানে কারণ এখানে উইদাউট সার্চিং ফর দ্য প্রাইমারি ইউ ক্যানট বায়োপসি দ্য নেক নোড এটা দে বায়োপসিটা কে করছিল আমরাই করছিলাম মানে না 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 স্যার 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 এটা হলো পেশেন্টার রংপুর থেকে আমাদের ক্যান্সার ইনস্টিটিউটে স্যার রেফার হয়েছিল তো ওখানে ওখানে কেউ একজন স্যার এটা ইনসিশনাল বায়োপসি করছে স্যার বায়োপসি করার পর দিয়ে আমাদের ইএনটি কেউ করছে না জেনারেল সার্জারি সাধারণত এটা এটা স্যার জেনারেল সার্জারি স্যার আমার একটা পার্সোনাল অপিনিয়ন যেটা আমি দেখছি যে জেনারেল সার্জনরা এখন পর্যন্ত জেনারেল সার্জন ইভেন ফিজিশিয়ানরা এখন পর্যন্ত রেগুলারলি নেক গ্ল্যান্ডে বায়োপসি প্র্যাকটিস করে স্যার আমরা এটা অ্যাওয়ার করতে পারি নাই পেশেন্টদেরকে বা পাবলিককে যে নেক নোড বায়োপসি যে করলে তার যে প্রগনোসিস শার্পলি ড্রপ করে এই জিনিসটা আমরা আমাদের বর্তমান প্রজন্মের ডাক্তারদেরকে আমরা এখনো জানাইতে পারি নাই স্যার ওই কেসে দেখা গেছে ইট ইজ আওয়ার ফেইলিয়ার ইট ইজ আওয়ার ফেইলিয়ার স্যার ওই কেসে দেখা গেছে স্যার যখন তারা নেজোফ্রেনজ করেছে তখন দেখা গেছে নেজোফ্রেনজের উপরে মাস আছে তাহলে কি অ্যাডভান্টেজ কিন্তু নেজোফ্রেনজের মাস ছিল থাকতেই পারে কিন্তু ব্যাপারটা হচ্ছে যেখানে প্রাইমারিলি অন্য জায়গায় আমরা সাসপেক্ট করি সেই ক্ষেত্রে ওপেন বায়োপসি না এটি যে ক্রাইম এটা আমার মনে হয় কন্ট্রা ইন্ডিকেশন যদি আসা উচিত তার কারণ হচ্ছে ইউ আর স্কিলিং দ্য ক্যান্সার সেলস টু আদার পার্টস অফ দ্য বডি অ্যান্ড স্কিন অ্যান্ড আদার সব কিছু আমি বলছি কারণ কেউ বায়োপসি নেওয়ার সময় এমন করতে পারে না যে লিমোডটাকে পুরোপুরি নিয়ে আসা যায় এরকম কেউ পারবে না আশা করি না নিচে আনা ইট ইস ভেরি ডিফিকাল্ট ইন কেস অফ ম্যাট বিশেষ করে ম্যাটেড বা মাল্টিপল লিমোড থাকলে সুতরাং আমার মনে হয় আমাদের পরবর্তী মানে বর্তমানে স্টুডেন্টদেরকে এটা শেখানো উচিত যে যেখানে যদি কেউ সাসপেক্ট করে যে ক্যান্সার সেখানে ওপেন বায়োপসি নেওয়া ইট ইস ভেরি মানে টু মাচ ক্রাইম আমার মনে হয় আমার মনে হয় এটা একটা কন্ট্রা ইন্ডিকেশন এনে দেওয়া উচিত আমাদের টিচার যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করি আমি একটা প্রশ্ন করতে পারি এই রিলেটেড হ্যাঁ আমাকে यस না না বেলাচারকে স্যার এখন যেহেতু ছাত্র আছে এখানে একটা ইম্পর্টেন্ট যে প্রাইমারি সাইট খোঁজার জন্য আমরা তো জানি আমরা প্যান এন্ডোস্কোপ করি যদি প্রাইমারি সাইট খুঁজে না পায় তাহলে স্যার ওকাল প্রাইমারি ইজ দ্য গুড সাইট তাহলে কি ব্লাইন্ড বায়োপসি আমরা যে কথা বলি বা একটা সাইট এক্ষেত্রে আমরা নিই কিনা বা এখন এই প্র্যাকটিসটা এখন বাংলাদেশে আছে কিনা স্যার এটা আমি প্রাচ্যকে বলছি একটা প্রশ্ন তো মানে কি করব মানে প্রাইমারি সাইট খোঁজার জন্য ডিরেকশনাল বায়োপসি এখন আর করা হয় না ব্লাইন্ডলি করা হয় না এটা যদি আমার নোড আছে কিছু নাই তাহলে এখন ভাইরাল মার্কার ইন্ডিকেটর ভাইরাল মার্কার এসপিভি পাইলাম ওরোফ্রিংস আমি টার্গেট করব ইপিভি পাইলাম নেজোফ্রিংস স্টেট টার্গেট করব এটা ডিপেন্ড করবে লেভেলের উপর সাতার নিশ্চয় এগ্রি করবে এটা লেভেল অফ লিভ তখন তুমি পসিবল সাইট ক্যান বি নেজোফ্রিংস কিন্তু তুমি দেখছ নেজোফ্রিংস কিছু নাই
cannot do blind biopsy on that ground সেটাই আমি প্রশ্ন করতে করতে প্রশ্ন করতে চাচ্ছি সেটাই বলছি যখন যখন এখানে চিন্তা করা হবে যে এটা এটা ক্যান্সার হতে পারে আর বাইরাল মার্কার যেটা অরোফেনিক্স এবং নেরোফেনিক্স যেটা ডিফারেনশিয়েট করে সেটা লেভেল অফ লিম্ফ নোডস সেটা ইন্টারমিংলিং হতে পারে বা ওভারল্যাপিং হতে পারে তো সেটা আছে পসিবিলিটি কাজেই পেট স্ক্যান করতে হবে এবং পেট স্ক্যান ক্যান গিভ ইউ এ ক্লু আদারওয়াইজ যদি সিম্পল সিটি স্ক্যান বা এমআরআই যদি করা হয় আমরা যেটা আমরা হয়তো নেরোফেনিক্স আমরা আগে মিস করতাম আমরা বায়োপসি করতে আন্ডার অ্যানাস্থেশিয়া মানে ইউএ নেরোফেনিক্স আমরা যেটা বলি এক্সামিনেশন আন্ডার অ্যানাস্থেশিয়া সেটাতে আমরা মিস করতাম কিন্তু কারণ এখানে আমরা জানি যে অনেক নেরোফেনিয়াল কার্সিনোমা কিন্তু আন্ডারমাইন থাকে ফিডেন থাকে মিউকোসাল লাইনিং ইনটেক্ট থাকে তো আমরা ইমেজিং করলে আমরা সেটা ক্লু পাবো এবং উই ক্যান ডু দ্য বায়োপসি অ্যাকচুয়ালি এটাই আর ব্লাইন্ডলি এখানে আরেকটা জিনিস আব্দুল্লাহ স্যার যে কোয়েশ্চনটা রেজ করছেন এটা আসলে একটা প্রবলেম আমরা এটা আমাদের সাইডের ফেলিওর আছে কিন্তু আমার কাছে মনে হয় এটা মানে এক ধরনের ইয়ে চলে বাট আমরা খুব ধরন মানে বায়াসড অপিনিয়নে চলি আর কি যে আমরা কিন্তু যারা বঙ্গবন্ধু ইউনিভার্সিটিতে আমরা প্রায়ই দেখি যে মেডিসিনের ডাক্তাররা আমাদের কাছে বায়োপসির জন্য রেফার করে এগুলি আমরা অনেক সময় রিফিউজ করি বায়োপসি নোট খুঁজে পাওয়া যায় না সেটা বায়োপসি করতে হবে অথচ একটা নোট ম্যানিফেস্টেড নোট আছে ওনারা এফএনএসি করতে চান না ওনারা এফএনএসি সম্বন্ধে এখনো ওনারা মানে করতেই চান না একটা কেমন জানি তারা চান যে বায়োপসি তো এই জিনিসগুলি আমার মনে হয় যে আমরা আরো সময়ের সাথে হয়তো আস্তে আস্তে চেঞ্জ হবে আর কি মেডিসিনের লোকদের এমনি ওই সব এফএনএসি সম্বন্ধে তাদের খুব একটা ভালো ধারণা আছে আমার মনে হয় তো সেটা চাইলে তো স্যার আল্ট্রাসোনোগ্রাফি দিয়ে ডিফারেন্সিও করা যায় স্যার সেটা তো অপশন তো আছে সেটা তো আছে কিন্তু সেটা একটু মানে ওনাদের খুব খুশি লাগলো এর জন্য যে আমি রাত থেকে বসে আছি সবার কথা শুনলাম এবং সেই পুরানো কাশুন্দি সেটার যেমন ডেভেলপমেন্ট এখন অনেক ডেভেলপমেন্ট আমরা যখন শুরু করি তখন আমাদের সাথে আমরা পাস করছি এইভাবে নেজেল নোডাল নিউরাল অরাল আমি এখানে সিম্পটমগুলা আমি এখানে একটা জিনিস প্রশ্ন করতে চাই যে হোয়েন উই সাসপেক্ট কেস টু বি এ কেস অফ NPC, nasopharyngeal carcinoma. Amra ki shei puraton test, if the patient is cooperative, amra ki digital examination korte pari ki na amader perspective. Number one. And number two question to Dr. Mitu, what is the, how often you get unilateral OME in a case of nasopharyngeal carcinoma? আমরা কিন্তু আমাদের সময়ে আমরা দেখছি যে ইন অ্যাডাল্ট ইউনিলেটারাল ওএমই ইজ এ সাসপিশন ইজ অলওয়েজ এ সাসপিশন আমরা তখন তো আর ওই ডিজিটাল এন্ডোস্কোপ ছিল না আমরা অনেক সময় আমরা ওই ডিজিটাল এক্সামিনেশন করতাম আর নেক নোড আসলে আমরা তখন তো আর যেহেতু এফএনএসি ছিল না এফএনএসির আগে আমি কখনো কখনো দেখছি যে বায়োপসি নেওয়ার জন্য দো আমি জীবনভর এই নেক নোড এর বায়োপসি নেওয়ার এগেইনস্ট আমি কোনো নেই আমি স্যার ডক্টর বেলায়েত আমি বেলায়েত থ্যাংক ইউ
যে আমি আমি আপনার প্রশ্নগুলি একটু কথা বলি এটা নিয়ে। আমরা স্যার শিখছি আপনাদের কাছেই ইএনটি, তো হ্যাঁ ডিজিটালি আমরা পালপেট করে আগে আমরা নিতাম এবং খুব ভালো ভালো ইন্ডিকেটর ছিল যে একটু ব্লিড করলে সেখান থেকে বায়োপসি নিতে হবে, তারপরে হ্যাঁ একটু রাফ ফিল করলে সেখান থেকে বায়োপসি নিতে হবে, তো সেই ধরনের ছিল। কিন্তু এগুলি আসলে এখন প্রয়োজন পড়ে না, পড়ে না এই জন্য যে আমরা আন্ডার উইদাউট অ্যানাস্থেসিয়া ইটস পসিবল টু টেক এ বায়োপসি উইথ দ্য হেল্প অফ এন্ডোস্কোপ in your chamber. Yes. Yes, flexible. Yeah, yeah, flexible endoscopy, flexible endoscopy even with channel, with biopsy channel, which have rods also. Rods also. Yes. Look, I say it's possible kaje ekhane oi digital palpation ar ekhon yena na ami bolchi er jonno je jader instrument nei amar ekta rod ache 0 degree ami oi ta diye dekhe nei konger parts diye ami ta chotto biopsy korchi sir lokal kichu local anesthesia jodi use koren it's possible to take a biopsy with the help of a tiny forceps, because biopsy jono 3 mm diameter eta piece jodi nite paren that is enough for biopsy. তো এটা গেল একটা। আর সেকেন্ড থিংস আর যে ওরাল ম্যানিফেস্টেশন যেটা ওএমই যেটা ছিল সেটা এখনো হয়, সেটা এখনো হয়। আমি আপনার কথা শুনে যেটা মনে করতে পারতেছি, আমার ওয়ার্ডে একটা পেশেন্ট ছিল সেটা বাইলেটারাল ওএমই ছিল, কিন্তু সমস্যা হয়েছে কি আমরা টোটালিটিতে যাই না, অনেকেই আমরা পার্টলি যা শুধু নেজোফেঞ্জাল কার্সিনোমা পাইলে ওইটা নেজোফেঞ্জাল কার্সিনোমাতেই ব্যস্ত হয়ে যাই, তার আদার কি ফিচার আছে সেটা দেখি না। আমি রাউন্ডে গেলাম এবং আমার কাছে আমি প্রথমে বললাম তোমরা এটা অডিওগ্রাম করো না কেন, দিস আ ভেরি গুড ইম্পর্টেন্ট ফাইন্ডিং ফর নেজোফেঞ্জাল কার্সিনোমা, অ্যাটলিস্ট সাপোর্টিভ ফাইন্ডিং স্টিল টুডে, তো টিল টুডে। তো তারা অডিওগ্রাম করলো এবং তার বাইলেটাল কন্ডাকটিভ ডিফারেন্স ছিল এবং দ্যাট ওয়াজ অ্যান অ্যাডভান্স নেজোফেঞ্জাল কার্সিনোমা। তো নেজোফেঞ্জা এখনো ওএমই স্টিল ইজ প্রিভেইলিং, মানে আমাদের দেশের জন্য আমরা যেহেতু লেট ডায়াগনোসিস হয় এখনো ওএমই হয়, কিন্তু আমরা সেটা ডায়াগনোসিস বা আমাদের মাথায় থাকতে হবে, দ্যাট মাস্ট বি ইন আওয়ার মাইন্ড, তাইলে আমরা খুঁজবো আর না হলে খুঁজবো না। স্যার আমি অজিত স্যারকে বলছি, স্যার স্যার আমি মোদী বলছি, স্যার সালাম আলাইকুম। আপনি যেটা বলছেন স্যার, আমার রিসেন্টলি আমি স্যার একটা স্টাডি করতেছি ওএম এর উপরে আর কি, তো ওখানে স্যার দেখাচ্ছি যে 100টা রোগীর গ্রোমেন্ট যাদের লাগাইছি স্যার মাইগ্রেন্টোমি, তার ভিতরে আমার আমার সিরিজে দুইটা পেশেন্ট ছিল নেজোফেঞ্জাল কার্সিনোমা, দুইটা স্যার 100% মোস্ট অফ দ্য কেসেস আর অ্যাডেনোয়েড, কিছু আছে সেপ্রাল ডেভিয়েশন, কিছু আছে আদার প্রবলেম, কিন্তু অ্যালার্জি আছে, নাদার পলিপস আছে, কিন্তু দুইটা পাইছি স্যার আমি এনপিসি যেটা আমরা ইয়ে করছি, এটা আমি রিসেন্টলি স্টাডি করছি, আমি হয়তো আগামী ইয়েতে এটা পাবলিশ করব। আর স্যার আমার একটা এক্সপিরিয়েন্স বলি এনপিসি সম্বন্ধে, 91 স্যার আমি আব্দুল হারুন স্যারের সিএ, আব্দুল আর হারুন স্যার, তো এখন একটা পেশেন্টের নেক নোট আছে, নেক পাস আছে, তখন স্যার রাউন্ডের সময় বলছে did you look into the nose and nasopharynx, so I'm like no sir I did not, তারপরে এক ধাপ চলে গেলেন যার পর বলতেছে এইরকম শ্যালো নলেজ নিয়ে বিলাতি ফার্সিয়াস হবে না, তখন স্যার আমার মাথা ভেতরে ছাত্র ছিল তখন স্টুডেন্ট আর কি, তখন স্যার মনটা এত খারাপ হয়ে গেল আমার যে কি অপরাধ করে ফেললাম, তখন স্যার তো বুঝতাম না আসলে কাছে, তখন প্রাইমারি এফার্সিয়াস করে আসছে এত ইএনটি নলেজ ছিল না, তো স্যারের এই কথাটা সারা জীবন আমার মনে থাকবে যে এই যে আমাদের যে প্রাইমারি সাইডটা খুঁজতে হবে, ছাত্রদের বলছি এখানে যারা আসো যে কোনো নেক মাস হার্ট মাস থেকে অবশ্যই তোমাদের প্রাইমারি সাইড খুঁজতে হবে। ধন্যবাদ স্যার, থ্যাংক ইউ, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ রাজীব স্যার, স্যার আপনি এত রাত জেগে স্যার আমাদের এই ওয়েবিনারে স্যার অ্যাটেন্ড করছেন, স্যার আপনাদের থ্যাংক ইউ স্যার, কারণ দেখি না আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যখন কোনো নেক নোট পাওয়া যাবে এবং সেটা নট নর্মাল, মানে হার্ট হার্ট ফিলিং যদি হয় শক্ত হোক, যদি মনে হয় নর্মাল লিমিট থেকে বা লিমিট থেকে অন্য কোনো লিমিট থেকে, সেক্ষেত্রে প্যানেন্ডোস্কোপি করা একান্তই জরুরি, সে নোজ দেখতে হবে, নাজোফেরিংস দেখতে হবে, হাই ফেরিংস দেখতে হবে, লেরিংস দেখতে হবে, সব কিছুই দেখা উচিত, এটা হচ্ছে নিয়ম। এটা যারা স্টুডেন্ট আছে আমার মনে হয়, যেহেতু আমি একজামিনার না কিন্তু আমি পড়াইও নাই কাউকে যদি অ্যানাটমি পড়াইছি, কিন্তু এটা উচিত যে যখনই একটা নেক নোট সাসপিশিয়াস নেক নোট থাকবে সেক্ষেত্রে অল ইএনটি এক্সামিনেশন ফুল ইএনটি এক্সামিনেশন করা একান্ত, আর নইলে কোনো না কোনো জায়গায় মিস হয়ে যাবে, এটা অন্তত মাথার মধ্যে রাখা উচিত। আমি আমার এখানে যারা প্র্যাকটিশন রঞ্জিত স্যার আমি কি একটু বলতে পারি, জাস্ট এটা কিন্তু এটা পার্ট এন্ড পার্সেল অফ ইভ্যালুয়েশন, এটা কিন্তু মানে এন্ডোস্কোপি যেটা আমরা বলি বা ট্রিপল এন্ডোস্কোপি বলি, তো সেটা এখনো কিন্তু করতে হবে, উইদাউট এটা না করে কিন্তু কেউ ডিক্লেয়ার করার সুযোগ নাই যে এটা, সেটা ঠিক আছে, কিন্তু আমার এখানে যারা প্র্যাকটিস করে আমি অনেককেই দেখেছি যে একটা ডায়াগনোসিস করতেছে, একটা আমি এমনও দেখছি যে এমএস করা এফসিবিএস করা, কারণ মানে একটা অ্যান্ট্রোপনাল পলিপকে নেজোফেরিঞ্জাল কার্সিনোমা ডায়াগনোসিস,
ছোটখাটো ব্যাপারে আরো অনেক কিছু আছে যেগুলো পাই আমার মনের মধ্যে রাখতে পারি না, এখন অনেক কিছু বলে দেয় লিখে রাখতে তাও হয় না, এখন হচ্ছে সেই সুযোগটা হয় না, কোথায় বলবো কারে বলবো সেটা তো বলতে পারি না। আর তোমার এখানে ডায়াগনোসিস এখন সেক্ষেত্রে মানে চালিয়ে আসছে সেগুলো চালিয়ে যায়। সুতরাং আমার মনে হয় এগুলো এখন থেকে অন্তত যারা বর্তমান টিচার যারা আছে তাদের একটু একটু নজর দেওয়া উচিত। আমি এখানে একটা জিনিস মানে পেশেন্টের যাদের নেজোফেরিঞ্জিয়াল কার্সিনোমা হয় অ্যাডভান্স স্টেজে আসে, স্টেশন টিউব ব্লক করে দিছে, তাদের কিন্তু অনেক কষ্ট অনেক সাফারি, এবং যার স্টেশনটিও বন্ধ হয়ে গেল তার দুই দিকে মানে কান বন্ধ হয়ে এসে ভালো করে শুনতেও পাচ্ছে না, ইন এডিশন টু আদার পেইন এবং এই ক্যান্সার অ্যাগোনির সাথে, এটা কিন্তু একটা বড় সাফারি মানুষের। এবং এটা এই ছোট্ট দুটো টিউব বসিয়ে দিয়ে বা একটা টিউব বসিয়ে দিয়ে এই যে একটু রিলিফ করা মানুষকে, এবং এই রিলিফটা কিন্তু মানুষের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ ইস্যু, কাজে এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমি মনে করি যাদের দরকার তাদেরকে দিতে হবে এবং এটা খেয়াল করতে হবে। অনেকে মনে করে যে আর এটাতে একটা টিউব দিব আর কতটুকু কি হবে না হবে, আমি পেশেন্টের সাফারিং কত কমিয়ে কতটা কমফোর্টেবল, কারণ সব মানুষই চলে যাবে, কতটা কমফোর্টেবলি ওই সময়টা পার করা যায় সেদিকে অ্যাটেনশন দেওয়ার জন্য সবাইকে বলবো। ধন্যবাদ। At that time, you also need to do a ventilation tube. Yes, sir. Sir, আমাদের সাথে ডক্টর অনিল স্যার আছেন। স্যার স্যার আপনি কি ক্লিয়ার একটু কমেন্ট করবেন আমাদের এই আপনার এক্সপেরিয়েন্স শেয়ার করেন? আমাকে বলছেন ডক্টর অনিল স্যার আছেন? স্যার অনিল স্যার আপনি আনমিউট করেন স্যার। স্যার আপনি আনমিউট করেন। আমি প্রথমে অজিত স্যারকে আমাকে সালাম জানিয়ে কথা বলছি। অজিত স্যার সাথে অনেকদিন পরে ওনার সিস্টার দেখলাম। আমি তো মিলিটারি চাকরিতে এগুলো বেশি একটা প্র্যাকটিস করি না, এরকম ডাউটফুল কেস থাকলেই আমরা পাইলে আমরা পাঠিয়ে দিই ন্যাশনাল ইনস্টিটিউট অফ ENT অথবা বিলাস ভাই আছে হেড নেক্সার যাইতে। এগুলো আমি আসলে এগুলো অপিনিয়ন দেওয়ার মতন পজিশনে এখন নাই, তবে সবার সাথে দেখা হয়েছে হলো, সবার চেহারা দেখলাম ভালো লাগলো, সবাইকে আমার শুভেচ্ছা সালাম। Thank you, sir. Thank you very much, sir. Sir, আমাদের সাথে রেডিয়েশন অনকোলজিস্ট আছেন, আমাদের বঙ্গবন্ধু ডক্টর সাদিয়া শারমিন, অ্যাসোসিয়েট প্রফেসর রেডিয়েশন অনকোলজি, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি। ডক্টর সাদিয়া, হ্যাঁ, তুমি শুনতে পাচ্ছো তো নাকি? আমি একটু জাস্ট এখন আমাদের যে নেজোফেরিঞ্জিয়াল কার্সিনোমার মেইন যে ট্রিটমেন্ট রেডিয়েশন রেডিওথেরাপি আর কনকারেন্ট কিমো রেডিওথেরাপি, এটা সম্পর্কে একটু জাস্ট। থ্যাংক ইউ রাজীব ভাই ফর ইওর কোশ্চেন। আমি অনেকক্ষণ ধরে আসলে শুনছিলাম আলোচনাগুলো যে নেজোফেরিঞ্জিয়াল কার্সিনোমা নিয়ে। তো এখানে তো যেটা আপডেটেড যে NCCN ভার্সন আছে এটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম, যে এখানে স্যার অলরেডি বলে ফেলছেন যে
পেট স্ক্যান একটা ইম্পর্টেন্ট রোল একটা প্লে করতেছে, যে পেট স্ক্যান করে আমাদের স্টেজিংটা করে নিতে হবে, কারণ আমরা মেটাস্টেটিক স্টেটেও আমরা ইয়ে পাচ্ছি, মানে নেসোফেরিঞ্জিয়াল কার্সিনোমা অনেক সময় অ্যাডভান্স স্টেজের সাথে মেটাস্টেটিক ফুকাই থাকতে পারে, এই জন্য পেট স্ক্যানটা খুবই জরুরি। পেট স্ক্যান করে নিয়ে স্টেজিং করে নিয়ে দেন আমরা ট্রিটমেন্টে যাব। তো এখানে যেটা ইয়ে যে অনলি রেডিওথেরাপি হচ্ছে স্টেজ ওয়ান অ্যান্ড টু এ, মানে টি ওয়ান টি টু এন জিরো থাকলে যদি কোনো নোড না থাকে, পেট স্ক্যান করে যদি আমরা দেখি যে হ্যাঁ কোনো নোড নাই, দেন আমরা শুধু রেডিওথেরাপি দিতে পারি। এবং এক্ষেত্রে ফাইভ ইয়ার সার্ভাইভাল রেটও অনেক বেশি, এখানে প্রায় আমাদেরকে দেখাচ্ছে প্রায় 70-90% আমাদের ফাইভ ইয়ার সার্ভাইভাল রেট যদি টি ওয়ান টি টু এন জিরো থাকে। কিন্তু যদি নোড চলে আসে মোর দেন টি টু, দ্যাট ইস টি থ্রি টি ফোর আর টি টু এন ওয়ান নোড পজিটিভ, দেন আমাদের কনকারেন্ট কেমো রেডিয়েশন দিতে হবে। তো নেসোফেরিঞ্জিয়াল কার্সিনোমা ইজ এ ভেরি রেডিও সেন্সিটিভ ডিজিজ, এবং এখানে বোথ লোকাল কন্ট্রোল অ্যান্ড সার্ভাইভাল বেনিফিট আমরা অ্যাচিভ করতে পারি উইথ কেমো রেডিয়েশন। তো আমাদের যেটা প্র্যাকটিস, আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে আমরা যেহেতু অ্যাডভান্স স্টেজে পাচ্ছি, সেজন্য আমাদের পপুলার প্র্যাকটিস হচ্ছে ইন্ডাকশন কেমোথেরাপি থ্রি সাইকেলস, দেন কনকারেন্ট কেমো রেডিয়েশন। তো এই থ্রি সাইকেলসে আমরা ইউজুয়ালি প্ল্যাটিনাম বেসড কেমোথেরাপি দিই, সাধারণত টেক্সেন অ্যান্ড প্ল্যাটিনাম কম্বিনেশন করে দিই। থ্রি সাইকেল, থ্রি উইকলি সাইকেল দেওয়ার আমরা রেডিওথেরাপি প্রেফার করি। তো রেডিওথেরাপিতে আসলে যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা আর কি মডার্ন ফ্যাসিলিটি যেটা আছে IMRT-টা আমরা প্রেফার করব। এখানে যে ডোজ কনস্ট্যান্ট আছে, যে টেম্পোরাল লোব, আর এদিকে আমরা যদি চিন্তা করি প্যারোটিড গ্ল্যান্ড অ্যান্ড স্পাইনাল কর্ড, আমাদের এই অর্গানাইট রিস্কগুলো যদি সেভ করে আমরা নেসোফেরিঞ্জিয়াল রেডিওথেরাপি দিতে চাই এবং 70 গ্রে আপ রেডিওথেরাপি দিতে চাই, সেক্ষেত্রে আমাদের IMRT-টা অবশ্যই ইউজ করতে হবে। IMRT-র ফিচারটা তো আগেও আলোচনা করা হয়েছে যে IMRT ইজ এ ভেরি কনফর্মাল রেডিওথেরাপি টেকনিক, যেখানে আমরা অর্গানাইট রিস্কগুলো সেভ করে খুব কনফর্মালি খুব প্রিসাইজলি টিউমার লোকেশনে আমরা ডোজটা ইনক্রিজ করতে পারি। তো এখানে যেটা সার্ভাইভাল বেনিফিটটা যদি আমি অ্যাচিভ করতে চাই, তাহলে আমার এখানে ডোজটা ইম্পর্টেন্ট, সাথে কেমোথেরাপিটা ইম্পর্টেন্ট। তো ডোজটা এই জন্যই বাড়াতে হবে, এটা ইউজুয়ালি আমরা 72 গ্রে 73 গ্রে পর্যন্ত নেসোফেরিঞ্জ আসলে ডোজ দিতে চাই। তো এই 72-73 গ্রে তখনই আমরা অ্যাচিভ করতে পারবো যখন আমরা কনফর্মাল ওয়েতে রেডিওশনটা দিব। তো IMRT-টা এখানে বেস্ট মডেলিটি, অনেক সময় কম্বিনেশন করা হয় 3D CRT অ্যান্ড IMRT, যে প্রাইমারিলি আমরা 46 গ্রে আমরা 3D CRT দিলাম, দেন আমরা বুস্ট আপ করলাম উইথ IMRT, এভাবে অনেক জায়গায় করা হচ্ছে। কিন্তু 2D দিয়ে কখনোই আসলে ডোজটা বাড়ানো যাবে না, এবং 2D দিয়ে কখনোই যে অ্যাচিভমেন্টটা, যে আমাদের লোকাল কন্ট্রোল অ্যান্ড সার্ভাইভাল বেনিফিট, এটা আমাদের আসলে হবে না। আর আনলেস আদারওয়াইজ অপটিমাম ডোজ, আমাদের কখনোই আমাদের সার্ভাইভাল বেনিফিটটা আমরা অ্যাচিভ করতে পারবো না। আর এক্ষেত্রে আরেকটা কোশ্চেন আসতেছিল, আমি দেখতেছিলাম যে চ্যাট বক্সে, যে রেসিডুয়াল অ্যান্ড রিকারেন্ট ডিজিজের ক্ষেত্রে। তো এখানে একটা ইম্পর্টেন্ট একটা ফিচার আছে, যেমন বেশ কিছু স্টাডি হয়েছে যে আমরা আসলে রেসিডুয়াল আর রিকারেন্ট ডিজিজ কিভাবে ট্রিটমেন্ট করবো। তো রেসিডুয়াল কখন বলবো, যখন লেস দ্যান 6 মান্থস আমরা একটা রেডিয়েশনের পর আমরা বা ডেফিনেটিভ ট্রিটমেন্টের পর লেস দ্যান 6 মান্থ আমরা আরেকটা সেম সাইটে আমরা টিউমার লোকেট করলাম, যে ওখানে আমাদের মাস লেশন আছে বা রেসিডুয়াল রয়ে গেছে, তো এই লেশন আছে, তো ওইকে বলা হয় রেসিডুয়াল লেশন উইদিন 6 মান্থ। আর মোর দেন 6 মান্থ যদি গ্যাপ থাকে যে ডেফিনেটিভ ট্রিটমেন্ট অ্যান্ড লেশনে, সেক্ষেত্রে আমরা একে বলবো রিকারেন্ট লেশন। তো এখানে কিছু স্টাডিজ আছে, এখানে যে আমরা আর্লি ট্রিটমেন্ট দিব রেসিডুয়ালের ক্ষেত্রে নাকি লেট করবো, তো 10 উইকস একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কারণ এখানে অনেক সময় দেখা যাচ্ছে যে রেডিওথেরাপির পর 10 উইকস পর্যন্ত অটো রিগ্রেশন হতে পারে, হয়তো বায়োপসি পজিটিভ ডিজিজ আমরা পাচ্ছি, কিন্তু এখানে 10-12 উইকস এর মধ্যে দেখা যাচ্ছে যে অনেক সময় বায়োপসি নেগেটিভ হয়ে যেতে পারে। তো সেই জন্য অনেক সময় অনেকগুলো স্টাডিজ দেখা যাচ্ছে যে ওয়েট করতে বসে যে 10 উইকস পর্যন্ত আমরা ওয়েট করতে পারি ইন কেস অফ রেসিডুয়াল লেশন, দেন আমরা ট্রিটমেন্টে যেতে পারি। তো এখানে 2-3টা অপশন আছে, আমরা উই ক্যান গো ফর সার্জারি যদি খুব প্রিসাইজ আমরা দেখি যে শুধু প্রাইমারি সাইটে রেসিডুয়াল হয়ে গেছে, তো সার্জারি করা যেতে পারে। দেন মোর কনফর্মাল রেডিওথেরাপি, দ্যাট ইজ স্টিওটেকটিক রেডিওথেরাপি অর ব্র্যাকিথেরাপি অর সিস্টেমিক থেরাপি। তো রেসিডুয়াল অর রিকারেন্ট লেশনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট টাইমটা, যদি 2 ইয়ার্স পরে রিকারেন্ট লেশন আসে, দেন আমরা আবার রি রেডিওথেরাপি করতে পারবো, যে কনফর্মাল ওয়েতে আমরা রি রেডিওথেরাপি করে আবার আমরা সেম ডোজটা বা মোরালেস আমরা ডেফিনেটিভ ডোজটাই আবার দিতে পারবো। কিন্তু যদি লেস দেন 2 ইয়ার্স এর মধ্যে রেসিডুয়াল রিকারেন্স চলে আসে অথবা আমরা 6 মান্থ এর মধ্যে রেসিডুয়াল পাই, দেন এখানে প্রবলেমটা ক্রিয়েট হয় যে আমরা আসলে কোন অপশনে যাবো। সেক্ষেত্রে সার্জারি একটা অপশন অ্যাকর্ডিং টু
মাস লেশন যে সার্জারি একটা অপশন অর কেমোথেরাপি একটা অপশন আর এখানে যেটা যে ইবিভি ডিএনএ যেটা ইয়ে করা হয়েছে যে ব্লাডে আমরা ডিএনএ লোডটা দেখতে পারি যেমন ম্যাক্রোস্কোপিক কোনো লেশন নাই যে যদি এন্ডেমিক এরিয়া গুলোতে যেমন চায়না বা হংকং এর এই স্টাডি গুলো হচ্ছে যে আমরা ব্লাডে আমরা দেখতে পারি যে ইবিভি ডিএনএ লোডটা কিরকম যদি দেখা যায় যে ইবিভি ডিএনএ লোডটা বেশি কিন্তু ম্যাক্রোস্কোপিক লেশন নাই সেক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে যে এই রোগীটা আবার রেসিডুয়াল অথবা রিকারেন্স নিয়ে প্রেজেন্ট করবে এখানে একটা ইম্পর্টেন্স আছে আর কি তো আমি এইটুকুই বলতে চাচ্ছি যে এই এগুলো হচ্ছে এবিভি ডিএনএ নিয়ে অনেকগুলো কাজ হচ্ছে হংকং এ এবং চায়নাতে এবং ওরা টার্গেট করতে চাচ্ছে এবিভি ডিএনএ ডিএনএ লোকেশন গুলোকে যে আসলে এগুলো টার্গেটেড থেরাপি দিয়ে কিভাবে আমরা নেজোফেরিঞ্জিয়াল কার্সিনোমার আউটকামটা বাড়াতে পারি কিন্তু এগুলো এখন এস্টাবলিশ না এবং আমাদের এনসিসিএন গাইডলাইনে এখনো আসে নাই কিন্তু যে ব্রাশিং এর এটা আসছে বিভিন্ন স্টাডিতে যে নেজোফেরিঞ্জিয়াল ব্রাশিং করে আমরা ইবিভি ডিএনএ লোডটা দেখতে পারি এমনকি প্লাজমাতে আমরা দেখে নিতে পারি আসলে যে ইবিভি ডিএনএ টা কি মানে কতটুকু লোড আছে Is there any role of brachytherapy in recurrent cases? I supplement korte chai. Dr. Sadia, আমি আগেই বলতেছিলাম যে আজকে সাদিয়ার অনেকগুলো কথা বলতে হবে কারণ আমাদের ট্রিটমেন্ট এখন আমরা মোস্টলি রেডিওথেরাপি নির্ভর একটা কথা হলো যে ইন্ডাকশন কেমোথেরাপি হ্যাঁ বলা হচ্ছে সুপিরিয়র আউটকাম কিন্তু এই ডিসকাশনে গিয়ে এনসিএন গাইডলাইন 2020 লিখলো যে আমাদের যে বোর্ড মেম্বার আছে বোর্ড মেম্বার মোস্টলি ওরা হংকং এবং চাইনিজ বেসড বলে যে আমরা এখনো মানে মানে কনসেন্সাস আছে পসি নাই টু give induction chemotherapy number 1 number 2 holo discussion e jekhane change je chapter ta ache ki notun change asche shei change e jaygay ora ei 3d ta kintu kete dicche kete diye apnar imrt likhe later likhe proton therapy 2 number 3 number ekhon eta eta apnar jonno mane ektu ye na amader student der jonno আমি এই রিকারেন্স ব্যাপারে এই দুই একটা প্র্যাকটিক্যাল কথা বলতে চাই একটা হলো মানে একটা পেশেন্ট আমরা কনভেনশন আমাদের যে প্র্যাকটিস আমরা প্রথমে ডায়াগনোস হওয়ার পরে আমরা প্রথমে স্ট্রিজিং করে দেন ইয়ের কাছে পাঠাবো আমাদের রেডিওথেরাপি সারিয়া ওনাদের কাছে পাঠাবো কিন্তু যে প্র্যাকটিক্যালি মানে T1 এনজুরি আমরা কিন্তু পাই না কখনো রেডিওথেরাপি দেওয়ার পরে কুলিং ইফেক্ট বলতেছে এক মাস মিনিমাম 6 সপ্তাহ পরে আমি আমার ওইখানে অ্যাসেস করে আমার হবে না তাহলে 10 সপ্তাহ পরেও যদি যায় ওইখানে আমি প্রাইমারি কথা বলছি প্রাইমারিতে যদি লেশনটা থাকে তখন আমি বলবো যে রেসিডুয়াল হ্যাঁ স্যার আর ওই কথাটা খুব সুন্দর কথা বলছে 6 মাসের মধ্যে হলো রেসিডুয়াল 6 মাসের পর হলো রিকারেন্স সেটা আমি দেখবো সবগুলো টুল দিয়ে আমার ক্লিনিক্যাল এন্ডোস্কোপিক সিটি এমআরআই অবভিয়াসলি ইপিস্টেন বায়োভাইরাস ডিএনএ লোড আচ্ছা তারপর হলো নেক নেকে মিনিমাম 3 মাস 3 মাসের কথা বলা আছে ডিগ্রেস করতে মিনিমাম 3 মাস যাবে এর আগে কিন্তু মানে আমাদের আমাদের রেগুলার ইয়েতে আসে আমরা মনে করতে পারতেছি না ইয়ে থেকে আসে আমাদের দেশে বহুবার আসছে ওনার একটা পেপার আছে যে আপনি সার্জারি করলেন সাথে সাথে এটা চলে গেল কিন্তু রেডিওথেরাপিতে একটা সময় দিতে হবে রিগ্রেস করতে অনেক সময় 3 মাস থেকে 6 মাস এই টাইমটা নেয় তো এই এই টাইমটুক দিয়ে দেন যদি এফএনএসি পজিটিভ হয় ইভেন যদি আমার সিঙ্গেল নোডও থাকে উই হ্যাভ গো ফর আরএনডি স্টেট আরএনডি কথা বলছি কেন আরএনডি করব কেন আরএনডি করবো ওরা কয়েকটা কারণ বলছে যে মানে 30% যেটা আমি ক্লিনিক্যালি মানে অ্যাসেস করতেছি এর থেকে বেশি পাওয়া যায় 70% এক্সটার্নাল এক্সটেনশন থাকে 30% হলো ইয়েতে পাওয়া যায় মানে মানে স্প্যান অ্যাক্সেসরির সাথে এনগাফ অবস্থায় পাওয়া যায় আচ্ছা ডিস্টেন্সের ব্যাপারে ডিস্টেন্সের ব্যাপারে কথা যেগুলো হয়েছে যে এপিস্টেম বারবাস লোড প্লাস সিটি সিটি যদি আমি প্যাট সিটি অপশন না পাই তখন আমি করবো এটা হলো আমার ফলো আপের জন্য ইয়ে এখন রাজীব যেটা বলছিল প্রশ্নটা ডক্টর সাদিয়া বললেন রিগার্ডিং ব্রাকিটা যেমন ব্র্যাকিটা হচ্ছে যদি আমরা দেখি যে রেসিডুয়াল রয়ে গেছে তাহলে ব্র্যাকিথেরাপি একটা অপশন এখানে দুইটা টপ ইউজ করা হয় ইসরায়েলে আয়োডিন এন্ড গোল্ড কিন্তু ব্যাডলাক হচ্ছে আমাদের দেশে আসলে নেজোফেরিঞ্জিয়াল ব্র্যাকিথেরাপিটা এখনো আসলে এস্টাবলিশ না আমরা এখানে ইন্টারস্টিশিয়াল বা ইন্ট্রাক্যাভিটারি আমরা
ব্র্যাকিথেরাপি এখানে ইউজ করা যায়। যেমন গোল্ডটা হচ্ছে পার্মানেন্ট ইমপ্ল্যান্ট, যেহেতু গোল্ডের হচ্ছে হাফ লাইফ ফর্ম, ইউজুয়ালি গোল্ড দিয়ে যখন ইমপ্ল্যান্ট করা হয় তখন এটা পার্মানেন্ট ইমপ্ল্যান্ট। এটা গোল্ড যেমন আমরা প্রোস্টেট বা নেজোফেরিন্স আমরা ইমপ্ল্যান্ট করে দিতে পারি, কিন্তু আসলে আমাদের আমরা যেটা সত্যি কথা আসলে এখানে এক্সপার্টাইজ নাই আপনাদের ব্র্যাকিথেরাপিতে এখনো আসলে নেজোফেরিন্সে করার মতো। কিন্তু আমাদের যেটা আছে যে স্টেরোটেকটিক রেডিওথেরাপিটা আসছে, যেমন আমাদের যে অ্যাডভান্স মেশিনগুলো আছে ব্র্যাকিথেরাপি আমাদের দেশের জন্য ফিজিবল না। বাট এটা যদি আমরা চায়না হংকং বা আদার্স ডেভেলপ কান্ট্রি গুলোতে চিন্তা করি তাহলে এদের এখানে ব্র্যাকিথেরাপিটা একটা অপশন যে বুস্ট আপ করার জন্য, বা রেসিডুয়াল রয়ে গেল যে 10 মিনিটস পরে আমরা দেখলাম যে রেসিডুয়াল রয়ে গেছে সেখানে, তখন ওরা ব্র্যাকিথেরাপি একটা ইম্পর্টেন্ট অপশন। এবং ইউজুয়ালি গোল্ড এবং আয়োডিন দিয়ে, গোল্ড অর আয়োডিন এই দুটো আইসোটোপ দিয়ে সাধারণত নেজোফেরিংসে ব্র্যাকিথেরাপির একটা রোল আছে। আয়োডিন বলতেছেন নাকি না ইরিডিয়াম? না সরি, ইরিডিয়াম এন্ড গোল্ড। এখন কি এমন কোন টেকনিক বেরিয়েছে যেটাতে টিউমার যতটুকু আছে অতটুকুর মধ্যে রেডিয়েশনটা দেওয়া যায়, এরকম কোন সিটি গাইডেড বা এরকম কোন টেকনিক কি বেরিয়েছে যে রেডিয়েশন দেওয়ার সময় শুধু এখানে আমরা হচ্ছে ডিফারেন্ট ইন্টেনসিটির বিম ইউজ করি, যেমন যে বিম গুলো যাবে এগুলো সমান ইন্টেন্সিটি হবে না। থ্রি ডি সিআরটি এর সাথে আইএমআরটি ডিফারেন্স এখানে, থ্রি ডি সিআরটি হচ্ছে সেম ইন্টেন্সিটি বিম ইউজ করা হয়, এই জন্য অর্গানিক রেজ গুলো অনেক বেশি ডোজ পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ইন্টেন্সিটি মডুলেশন যখন আমরা করি, মানে আমরা যে বিম গুলো ইউজ করতেছি সেগুলো সেম ইন্টেন্সিটি না, যেখানে টেম্পোরাল লোব চলে আসলো ফিল্ডে বা হয়তোবা প্যারোটিড গ্ল্যান্ড চলে আসলো ওখানে আমরা ইন্টেন্সিটিটা ওভাবে কমিয়ে দিতে পারি। তো এই যে এটা মেইন যেটা, হ্যাঁ আগে যে চ্যালেঞ্জটা ছিল স্যার যে ডোজ আমরা বিল্ড আপ করতে পারতাম না, এই জন্য আমাদের রেজাল্ট ভালো আসতো না। কিন্তু এখন নিউ যে কনফর্মাল রেডিওথেরাপির মেইন ফিচারটাই হচ্ছে আমরা ডোজ হচ্ছে যেটা অপটিমাম ডোজ সেই ডোজ পর্যন্ত আমরা যেতে পারবো। তো আগে যে সমস্যাটা ছিল আমাদের অর্গানিক রিস্ক গুলো, এখন সেই ডোজ গুলো যদি আমরা মিনিমাইজ করতে পারি দেন আমরা টার্গেটে অপটিমাম ডোজ দিতে পারবো। আর এক্ষেত্রে হচ্ছে নেজোফেরিংস আমরা সাধারণত প্রোফাইলেকটিক নেক ইরাডিয়েশন করি, যেহেতু এখানে হাই প্রোপেন্সিটি থাকে লিম্ফ নোড নোডাল আমরা আইডেন্টিফাই করে দেই টার্গেট ভলিউম গুলো, আর রেডিয়েশন অনকোলজিস্টের কাজ হচ্ছে সিটি সিমুলেশন ফ্রেমে আইডেন্টিফাই করে দেয়া যে কোন কোন ভলিউমে আমরা ট্রিটমেন্ট দিব। দেন এটা ফিজিসিস্ট আছে যারা এই অ্যাঙ্গেল গুলো ঠিক করবে এবং ইন্টেন্সিটি মডুলেশন করবে। এটা সফটওয়্যার বেসড, টোটালি টোটালি সফটওয়্যার বেসড, সফটওয়্যার বেসড, হ্যাঁ ম্যানুয়াল প্ল্যানিং এখানে হবে না, ম্যানুয়াল হবে না। আমার মাথার মধ্যে আজকে থেকে 40 বছর আগে এসেছিল জি জি, যখন ম্যানুয়াল প্ল্যানিং হতো আমরা দাগ দিয়ে দিতাম। হ্যাঁ আপনি ওই জিনিসটা দেখছেন যে আমরা দাগ দিয়ে দিতাম যে আসলে স্কাল বেস দেন ক্লাভিকল এন্ট্রোনেক, এভাবে এখন করা হয় না। এখন জাস্ট 3D একটা ভলিউম ক্রিয়েট করা হয়, ওখানে আমরা আর কন্ট্রোলিং করি, মানে আমরা একে দেই ভলিউম গুলো, তো 3D ভলিউম একটা ক্রিয়েট হয়, সেই 3D ভলিউমটাই মেশিন রিকগনাইজ করে। যে যে ভলিউম আমরা ড্র করে দেই, আমাদের এখানে প্যারোটিড গ্ল্যান্ড আলাদা করে ড্র করতে হয়, স্পাইনাল কর্ড ড্র করতে হয়, টেম্পোরাল লোব ড্র করতে হবে, সাইনাস গুলো ড্র করতে হবে, দেন মেশিন ক্যান রিকগনাইজ অর সফটওয়্যার ক্যান রিকগনাইজ যে আসলে এই ভলিউম গুলোতে আমার সেভ করতে হবে, এই ভলিউম গুলো আমার ট্রিটমেন্ট দিতে হবে। তো সেই অনুযায়ী ডোজটা স্পেসিফাই করে দেওয়া হয় যে প্যারোটিড গ্ল্যান্ড এত বেশি ডোজ পাবে না, এর চেয়ে বেশি, তারপরে টেম্পোরাল লোব এর চেয়ে বেশি ডোজ পাবে না। এইগুলো যখন দিয়ে দেওয়া হয় কনস্ট্রেন্ট গুলো, তখন সফটওয়্যার ওইভাবে প্ল্যানটা রেডি করে যে এমন ভাবে করে যেন জিটিভি মানে গ্রস টিউমার ভলিউমে 70 গ্রে পাবে কিন্তু প্যারোটিড পাবে 44 গ্রে।
এট দ্য মিন টাইম টেম্পোরাল লোব ওইভাবে ডোজ পাবে। তো এই এই জিনিসটাই হচ্ছে ইন্টেনসিটি মডুলেটেড রেডিওথেরাপি। আমার আইডেন্টিফাই করে দিতে হবে যে কোন অর্গান কত ডোজ পাবে, এটা রেডিয়েশন অনকোলজিস্টের কাজ যে আসলে কোন অর্গান কত ডোজ পাবে এটা আইডেন্টিফাই করে দিবে। দেন ফিজিসিস্ট ক্যান মডুলেট দ্য বিম অ্যান্ড দ্য সফটওয়্যার বেসড প্ল্যানিং। আমাদের ফিজিসিস্ট টিম আছে এবং আমরা রেডিয়েশন অনকোলজিস্ট আলাদা টিম আছে, তো এই দুটো টিম একসাথে কাজ করে। আমরা কিন্তু 50 গ্রে উপরে ডোজ দিতে পারবো না, যেখানে আমাদের নেজোফ্রিংসে লাগবে 72 গ্রে। কিন্তু আমি যদি 2D করি বা ওই যে ম্যানুয়াল প্ল্যানিং করি, আমি কিন্তু 50 গ্রে এর উপরে যেতে পারবো না, না হলে কি হবে আমার মায়েলাইটিস হয়ে যাবে, মানে স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে যাবে। 44 এর উপরে গেলেই স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে যায়, তো এই জন্য তখন আমরা 50 গ্রে পর্যন্ত গিয়ে আমরা তখন অফ করে দিতাম, ম্যাক্সিমাম 54 গ্রে। কিন্তু আসলে 2D বা ম্যানুয়াল প্ল্যানিং দিয়ে কখনোই ওই অপটিমাম 70 গ্রে 72 গ্রে কখনোই দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে ব্রেইন নেক্রোসিস হয়ে যাবে, টেম্পোরাল লোব ড্যামেজ হয়ে যাবে, প্যারোটিড গ্ল্যান্ড ড্যামেজ হয়ে যাবে, এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট স্পাইনাল কর্ড মায়েলাইটিস হবে। তো এই জিনিসগুলো করে তো আসলে ডোজ দিয়ে তো লাভ নেই, মানে ম্যানুয়াল ট্রেনিং করতে হবে। থ্যাঙ্কস ফর ইওর কমেন্টস স্যার। একটু প্লিজ, আমি একটু এজিন নাম বলছিলাম, সেটা হচ্ছে 1969 এ আমি তখন বিএসসি অনার্স পড়ি, ফিজিক্স নিয়ে পড়ছিলাম। তখন আমি চিন্তা করছিলাম যে মোবাইল ফোন যেটা বর্তমানে আসছে এটার বিষয়ে, তখন আমি ওই যে আমরা কলেজে যাওয়ার সময় শুধু একটা খাতা নিয়ে যেতাম, বইটা নিতাম না, একটা খাতা নিয়ে যেতাম। ওই খাতার কভারের ভিতরে আমি একটা রেডিও বানাইছিলাম, যে রেডিওটা শুধু ইয়ারফোনটা আমি কানে দিতাম, রেডিও শুনতাম। তখন আমার মাথার মধ্যে আসছিল এরকম একটা মোবাইল একটা দিকে যদি করে মানুষকে কথা মানে টেলিফোনে কথা শোনানো যায় তাহলে হয়তো আমার পৃথিবীটা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু যেহেতু ফিজিক্স থেকে চলে এসে মেডিকেলে চলে আসলাম, তখন আর ওই চিন্তাটা আর মাথার মধ্যে আসে না। প্রথমে মোবাইলের কথাটা আমি 69 এ চিন্তা করেছিলাম। আমি তো প্রথমে বললাম যে এটা প্রাইমারি কেসও এখন সার্জারি পসিবল যদি আর্লি ডায়াগনোসিস করা যায় এবং T1 T2 লেশনে। এবং আমাদের কনভেনশনাল সার্জারি যেটা সেটা কিন্তু ক্রেনিওফেশিয়াল অ্যাপ্রোচে ইন্ট্রাক্রেনিয়াল লেশন ডিল করা যায়। তো এটা ডিপেন্ডস অন দ্য মনমনে এটা অনেক ইলাবোরেট ডিসকাশন লাগবে আজকে আমাদের এখনো। কিন্তু বাট দ্য মেইন স্টে অফ ট্রিটমেন্ট ইজ রেডিওথেরাপি, নো ডাউট, রেডিওথেরাপি এন্ড কেমো রেডিয়েশন, বাট ডক্টর সাদিয়া হ্যাজ টোল্ড অ্যাকচুয়ালি। তো এটাই আর আমাদের, হ্যাঁ, সার্জারি থাকবে আর কি। একটা সিসিস একটা প্রশ্ন আসছে রাজি, হ্যাঁ মিস্টার ম্যাচাস একটা প্রশ্ন করলো, একটা ছেলে এক লাইন দিলেন বলে দাও তারপরে যদি আমরা পাইলাম যে মেটাস্টেটিক নেজোফেরিঞ্জিয়াল কার্সিনোমা, সেক্ষেত্রে কিন্তু যদি লোকাল সিমটম থাকে অথবা যদি প্রাইমারি টিউমারটা সাইজটা T2 হয়, T2 কিন্তু এদিকে M1 হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু রেডিওথেরাপির একটা রোল আছে। কনকারেন্ট কেমো রেডিয়েশন আমরা দিতে পারি ফর লোকাল সিমটম অর ফর স্মল লেশন উইথ মেটাস্টেটিক ডিজিজ থাকা সত্ত্বেও, এটা NCCN গাইডলাইনে চলে আসছে। আর যদি এভাবে প্রেজেন্ট করে যে ট্রিটমেন্ট হয়ে গেছে কিন্তু মেটাস্টেসিস নিয়ে প্রেজেন্ট করছে মেটাস্টেটিক রিকারেন্স, দেন আসলে আমাদের সিস্টেমিক থেরাপিতে চলে যেতে হবে। তো কয়েকটা এজেন্ট এখানে খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে প্ল্যাটিনাম আমি আগেই বলছি, এরপরে যে নেক্সট এজেন্টটা সেটা হচ্ছে জেমসিটাবিন বেস্ট কম্বিনেশন, জেমসিটাবিন কার্বোপ্লাটিন অর জেমসিটাবিন ভিনোরেলবিন, এই কম্বিনেশন গুলো দেওয়া যায়। আরেকটা আছে বটিজুম্যাব, আর রিসেন্টলি একটা স্টাডি আসছে বিভাসিজুম্যাব সহ। তো বিভাসিজুম্যাব হচ্ছে অ্যান্টি অ্যাঞ্জিওজেনিক টার্গেটেড থেরাপি, বিভাসিজুম্যাব উইথ রেডিওথেরাপিও কিন্তু একটা ট্রায়াল চলতেছে যে রেডিওথেরাপির সাথে বিভাসিজুম্যাব অ্যাড করে যে আমাদের কোনো সার্ভাইভাল বেনিফিট আছে কিনা। এখানেও খুব ভালো রেজাল্ট পাইছে যে লোকাল কন্ট্রোলের ক্ষেত্রে, নট সার্ভাইভাল বেনিফিট বাট লোকাল কন্ট্রোলে এটার রোল আছে বিভাসিজুম্যাব। অ্যান্ড মেটাস্টেসিস এর ক্ষেত্রেও যদি টার্গেটেড থেরাপি চিন্তা করা যায় তাহলে বিভাসিজুম্যাব একটা ট্রিটমেন্ট, ওয়ান লাইন অফ ট্রিটমেন্ট, যে যদি কেমোথেরাপি
পরে আমরা চিন্তা করি যে টার্গেটেড থেরাপি আমরা কি দিতে পারি, তাহলে সেক্ষেত্রে বিভাসিজুমাব, সেক্ষেত্রে তাহলে মেটাস্টেসিস এর ক্ষেত্রে আমাদের কেমোথেরাপি বা সিস্টেমিক থেরাপিটা আমাদের বলতে হবে, এবং এখানে ইম্পর্টেন্ট হচ্ছে প্লাটিনাম অলিগোমেটাস্টেটিকের ক্ষেত্রে দুইটা অপশন, একটা হচ্ছে সার্জারি অর স্টিওটেকটিক রেডিওথেরাপি, আপনি স্টিওটেকটিক রেডিওথেরাপিও দিতে পারেন একটা সিঙ্গেল লেশন যদি থাকে লাংয়ে বা লিভারে, আর যদি বোনসে হয় সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কোনো স্পাইনাল কর্ড ইমার্জেন্সি হচ্ছে কিনা বা স্পাইনাল কর্ড কম্প্রেশন হচ্ছে কিনা, সেক্ষেত্রে আমরা ওই জায়গাতে রেডিওথেরাপি দিতে পারি যে বোনসে মেটাস্টাসিস হলে বা ব্রেইনে মেটাস্টাসিস হলে, সেক্ষেত্রে আমাদের আবার প্যালিয়েটিভ রেডিওথেরাপিরও রোল আছে, নট ডেফিনেটিভ রেডিওথেরাপি। আমাদের এখানে হচ্ছে নেজোফেরিংসের খুব জন্য এক নম্বর হচ্ছে আইএমআরটি, না সেটা যে ক্যাটিনাইজেশন ক্যাটিনাইজড নন ক্যাটিনাইজড এইগুলোর মধ্যে কোনটা ভালো কাজ করে? ক্যাটিনাইজটা বেশি ভালো কাজ করবে, ক্যাটিনাইজিং ইজ ফর্মাস সেল কার্সিনোমা ইজ অলওয়েজ রেডিও সেনসিটিভ। Rajiv, I'm going to close. Now we are at the end of our session, sir. I would like to request our chairperson to conclude this session and please, sir, say a few words. Thank you very much. Actually, topic khub details discussion hoyeche. Presentation ta sundor hoyeche. Expert opinion jara disen, particularly Professor Belayat and Professor Sattar. অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন আমাদেরকে জানিয়েছেন। আমার মনে হয় যারা লার্নার তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে এই প্রোগ্রামটা, আমি আশা করি তারা এটার থেকে বেনিফিটেড হবে। আমি একটা জিনিস যেটা ওই প্রশ্নটা তুলছিলাম যে আমরা বোধহয় আমাদের কলিগদেরকে এই মেসেজটা দিতে পারি নাই যে লিম্ফ নোড মেটাস্টেসিস বা নেক সুয়েলিং হলেই বায়োপসি করা উচিত না, এই জিনিসটা আমাদেরকে বোধহয় আরেকটু ভেন্টিলেট করতে হবে, যাতে একদম প্রাইমারি না খুঁজে কেউ যেন লিম্ফ নোডে হিস্টোপ্যাথোলজির জন্য ইনসিশন বায়োপসি কেউ করতে না যায়। হ্যাঁ, এই জিনিসটা যাতে আমরা বন্ধ করতে পারি এটা, কারণ আমি এখন পর্যন্ত দেখছি মেডিসিন থেকে লোকজন আমাদের কাছে ওই যে বায়োপসির জন্য পাঠায়, তার মানে আমরা অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট কোড ডেভেলপ করতে পারি নাই সবার কাছে। তো সবাইকে ধন্যবাদ ফর দিস বিউটিফুল ডিসকাশন অ্যান্ড ফ্রুটফুল ডিসকাশন অন নেজোফেরিঞ্জিয়াল কার্সিনোমা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া করি। ওটা টিচার টিচার অফ দা টিচার টিচার অফ দা টিচার স্টার্ট অফ দ্যাট। হ্যাঁ, সো থ্যাংক ইউ আব্দুল ভাই ফর জয়েনিং আস, এবং আমাদেরকে টাইম দেওয়ার জন্য ওয়াজির স্যার সেই বিদেশ থেকে জয়েন করছেন, রঞ্জিত স্যার খুলনা থেকে, এবং আমি জানলে সবগুলা তো জয়েন করব, আমি তো কাজ নাই। আমরা চেষ্টা করব, মানে এভরি মানডে, মানে উই ওয়ান্ট টু কন্টিনিউ দিস প্রোগ্রাম, এবং এই নেজোফেরিঞ্জ কার্সিনোমা হয়তো আরেকবার আসবে, মানে একটা সেশনে এটা কমপ্লিট করা পসিবল না, না না না, হ্যাঁ এটা বারবার আসবে। তো এগুলা তোমরা আরেকটা জিনিস আমাদের জুনিয়রদের জন্য মেসেজ, যেটা হেড নেক ম্যালিগন্যান্সি যদিও ম্যালিগন্যান্সি কিন্তু এইটার একটু অ্যাডভান্টেজিয়াস পজিশনে আমরা আছি, যেহেতু এটা মেটাস্টাসিস বেশিরভাগ ক্ষেত্রে লোকালাইজ হয়, এবং লোকালাইজ মেটাস্টাসিসের জন্য আমরা প্রপারলি ট্রিট করতে পারি, অ্যাড্রেস করতে পারি, এটা আমাদের জুনিয়রদের জন্য একটা ইনফরমেশন। পার্টিকুলারলি রঞ্জিত স্যার আর ওয়াজির স্যারের জন্য মানে আমি একটু বলবো, স্যার আমরা ওই এখনকার যে মানে এফসিবিএস বা যে কোনো কোর্সেই এমএস এফসিবিএস এখন তো মাল্টিপল হয় স্পেশালিটি, তো ট্রেনিং এর একটা ডেফিসিট থেকে যাচ্ছে, তো এই চিন্তাটা করে কিন্তু আমরা বঙ্গবন্ধু ইউনিভার্সিটিতে একটা অ্যাডভান্স ক্লিনিক্যাল ফেলোশিপ ট্রেনিং প্রোগ্রাম স্টার্ট করছি,
এটা এটা আমাদের এটা থার্ড ব্যাচ ভর্তিছে এবার চারজন তো এটাতে আমরা সলিডলি মানে পোস্ট গ্রাজুয়েট আমরা যারা এসসিপিএস এমএস করা তাদেরকে আমরা এক্সটেনসিভ ট্রেনিং দেওয়াবো এবং এটা একটা টার্গেট এবং প্রফেসর করিম যিনি আজকে প্রেজেন্ট করলো হি ওয়াজ দা ফার্স্ট ফেলো অ্যাকচুয়ালি মানে হি ইজ দা ফার্স্ট ফেলো আমাদের ফার্স্ট ব্যাচ এর ফার্স্ট ফেলো আমি তোমাকে একটা রিকোয়েস্ট করব সেটা সেটা হচ্ছে যাদেরকে তোমরা ট্রেনিং দিচ্ছ তাদেরকে হাতে কলমে দিও কাগজে সেটা সেটাই আমি বলতেছি জি ওটা ট্রেনিং শুধু ট্রেনিং প্রোগ্রাম কাগজে কলমে দিলে হবে ট্রেনিং হাতে কোয়ালিটি কোয়ালিটি হ্যাঁ কোয়ালিটি ট্রেনিং দিতে হবে আমি বলছি তো তোমার একটা একটা পেশেন্ট পাইলে তোমরা তো এখন অনেক অ্যাডভান্স অনেক জটিল কেস পাও অনেক ক্রিটিক্যাল কেস পাও এগুলাকে যারা ট্রেনিং আছে তাদেরকে তো হাতে কলমে শিখিয়ে দিবে তুমি এক একজনকে বলবা যে তুমি এটা দেখ কি পাইলা বলো প্লেটো তাকে কিছু দিতে পারবে কিনা সেটাও সে কিন্তু জাজ করছে শুধু প্লেটো এক সাইডে জাজ করে নাই যে আমি আমার স্টুডেন্ট হওয়ার যোগ্য কিনা সেটা না অ্যারিস্টটলও জাজ করে নিছে উনি আমার টিচার হওয়ার যোগ্য কিনা আমি একটা জিনিস রিকোয়েস্ট করব বেলাচ সাহেবদেরকে যে যখন আপনারা নেন তখন একটা লিমিট রাখেন এই যে আমাদের অনারারি ট্রেনিং এর মতো যেন না হয় না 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 এটা লিমিট খুব যেভাবে অনারারি ট্রেনিং মিন্স নো ট্রেনিং আমার মনে হয় অনেক রাত হয়ে গেছে আমার মনে হয় আমরা শেষ করে দেওয়া দরকার সবাইকে ধন্যবাদ আমরা আশা করবো সবাই জয়েন করবেন নেক্সট আগে থেকে একটু জানাই দিও আগে থেকে একটু জানাই দিও